প্র্যাকটিস, আমাদের প্র্যাকটিস, এই বিষয়গুলা দেখা যাচ্ছে যে আমাদের যে কালচারাল একটা বিষয়, আমরা এই বিষয়টাতে আমরা অনেকটাই পিছিয়ে, আমরা ফুড সেফটি কালচারটা এখনো ক্রিয়েট করতে পারি না। এটা বিষয়টা এমন যে এটা কিন্তু অনেকেই আমরা হয়তো বা বলি যে এটা বিজ্ঞান, আমি এই এটাকে বিজ্ঞানের থেকে সব থেকে বড় বিষয় যেটা মনে করি সেটা হচ্ছে যে এটা একটা অ্যাপ্লিকেশন, একটা প্রায়োগিক বিষয়, একটা অভ্যাসের বিষয়। তো এই জায়গাতে আমরা অনেক পিছিয়ে আছি, আর এই পিছিয়ে থেকে উত্তরণের জন্য আমাদেরকে অবশ্যই এই এই যে নিরাপদ খাদ্য দিবসের যে বার্তা, আমাদের যে প্রতি বছর আমাদেরকে যে বার্তা দিয়ে, বিশেষ করে গত বছর বার্তা ছিল 2020 সালে বার্তা ছিল হচ্ছে ফুড সেভি অন বিজনেস, অর্থাৎ খাদ্য শৃঙ্খলে যারা আছে তাদের প্রত্যেকে দায়িত্ব গ্রহণ করতে হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে রোল প্লে করতে হবে। এবং এবছর আমরা এই থিমটা দেখতে পাচ্ছি যে সেফ ফুড নাও ফর এ হেলদি টুমরো। আজকে যদি আমরা নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারি, আমরা যদি নিরাপদ খাদ্য আমাদের খাবারকে নিরাপদ করতে পারি সকলে মিলে, তাহলে আমরা স্বাস্থ্যবান হতে পারবো ভবিষ্যতের জন্য, আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে জাতি হিসাবে, এবং সারা বিশ্বে আমরা আমাদের অবদান রাখতে পারবো। আমি আবারও এই প্রোগ্রামের সাফল্য কামনা করে আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আমি মানে একটু কথা বেশিও বলেছি, আমি দুঃখ প্রকাশ করছি, এবং আমি এই বলে শেষ করছি। যাওয়ার আগে আমি আই উড লাইক টু সে সামথিং অ্যাবাউট মিস্টার মিশেল, বিকজ আই স্পোক অন বাংলা ফর অল অফ আওয়ার পার্টিসিপেন্টস অ্যান্ড আওয়ার রেসপেক্টিভ গেস্ট, অ্যান্ড আই ডিসক্রাইব অ্যাবাউট দ্য ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি অফ দ্য ডিক্লারেশন অফ World Food Safety Day and also the declaration of our National Food Safety Day. Also, I have given some statistics regarding the food safety issues. This year, 600 million people are affected by unsafe food, and 1 in 10 people affected by foodborne diseases, and 420,000 people each year deaths by consuming unsafe food, and among these 125,000 children are dying by unsafe food. With this, I welcomed and showed my gratitude to all of my respected sir and all of my guests. I would like to conclude my speech. Imrul bhai, over to you, please. Thank you very much for detailed elaboration. Jai hok, amra program ta banglay korbo. Shubidha hocche mech kintu bangla bujhe hoyto bolte pare na, kichu kichu bolteo pare. Jai hok, sundor boktobbo pradan korar jonno informative onek information dilen kibhabe World Food Safety Day uttoron hoy. To ebochorer theme uni bolechen safe food now for all, a healthy tomorrow, food safety is everyone's business. Ei hocche theme. To eibare ei theme ebong bishoybostur upor alokpat koranor jonno ami request korbo Mr. Mitch Nelson. I would like to request Mr. Mitch Nelson, senior agriculture advisor retired USA, to speaks on the theme of the World Food Safety Day. Mitch. Thank you very much, my good friends, Masood and Emiral, which many may not know, we worked together for years. Sometimes very hard, sometimes good not morning. Very hard. Good morning, Nelson from Bangladesh. Good morning, sir. It's very good to hear your voice, sir. Thank you. Wanted to say that I worked several years with both Emiral and Masood, and it was a privilege to work with both of those young men, as well as the various people that are here on this auspicious occasion to celebrate what is really kind of interesting. We're celebrating this week, or today, we're celebrating the ability to have safe food. Think about that. Not just have food to eat, but to have safe food, knowing that we can eat our watermelon, knowing that we can eat our mangoes, although everybody who knows me knows I don't like mangoes. I don't
care where they come from, but I love Bangladesh watermelon and pineapple and brinjal. I love my kachu biryani, and the idea that we can come together and celebrate that we can eat this food safely is a privilege and in some ways kind of funny. I've been privileged to work in Bangladesh starting in 2013 and have seen the great strides that she has made through those years, from the Food Safety Act of 2013 to the working with through USAID, FAO, Dr. Alan Riley, as we help to empower and help to grow a brand new organization called Bangladesh Food Safety Authority. And in the beginning, like any new organization, it went through some struggles, but it had very, very good people who were working in that organization and who had the idea that we want to bring food safety to Bangladesh. Not just food safety, but we wanted to base our principles, our inspection, our marketing principles, based upon not on opinion, but based upon science. And that is the start of a very good organization. And then working with USAID, Dr. Alan Riley, the FAO, Imurul Masuda, the University of Bangladesh, I was really excited to increase the professional knowledge and standing within the world of Bangladesh, of bringing together, establishing a university program around food safety and food safety management. I'm not sure everybody in Bangladesh understands the importance and the need of creating a cadre of very sharp science-based individuals that will not only help the government, but help the private sector and the consumer to have safe food. And they ended up choosing, and I've met most of the new students, I've met most of the students, the seniors, I've met all of them. The juniors, I've had the privilege of working with them now. These are some of the brightest and sharpest young people in all of Bangladesh, not just at the college, but in all of Bangladesh. And their sharpness, their education, their thirst for food safety and food safety knowledge is going to help lead Bangladesh into a better and safer tomorrow. It's one thing, I started off working with USAID in something called food security. And that is my background for 30 years with the United States Department of Agriculture. But it's one thing to have food security, something that Bangladesh has been working and striving to achieve over these past 30 years. Food security where there's enough food, protein, carbohydrates, dairy, there's enough food to feed all of her people. But the question then comes, if we have enough food to feed, is that food safe? We can have all of the nutritious food available in the world, but if that food cannot be guaranteed to be safe, then that food, we have not done our job as academia, as government, and as industry, to bring that needed resource to not only to Bangladesh, but to Bangladesh's neighbors and to the world market. As Bangladesh put her resources into better rice varieties, chicken, poultry, fruits and vegetables, now is the time to put that same energy, those same resources into developing science-based systems to protect those food resources and to lead Bangladesh into a developed modern world mindset and mind frame of not having just food security, but having food safety. And what we need to do is we need to develop science-based market systems that protect the people from bad decisions making at their
grower level, at the processor level, at the production levels. We need to develop market systems where the water is safe to be used to clean and to process all of those foods. And we need to partner. And this is what's been really good about my working with the BAU program, is we're partnering with the public and the private sector to bring good mentorship to the students. And we need that same public-private partnership to continue to bring food safety for Bangladesh. Now, not just on a domestic level, my background is 30 years in international trade. I know how to export agricultural products. I wrote many of the books used and many of the processes used in the United States to safely export agricultural products. So food safety is not just about protecting the domestic market, but it's about bringing Bangladesh into the international marketplace for agricultural foods. It's no longer just a matter of having safe, clean brinjal to export it to India. It's no longer a matter of just having mangoes exported to the EU. All of those products have to be certified under HACCP certification, under ISO certifications. All of those steps are needed that go beyond what we used to think about in our exports. And so as we celebrate food safety for a better tomorrow and a better today, this is part of the process. This is part of the process to bring it both domestically and internationally. Finally, this year's theme includes that food safety is everyone's responsibility. And that is more true than you realize. This past weekend, I had the privilege through Kansas State University and Emural to give a session to the students at BAU. And I had a privilege of giving a session on what I call the food safety myths that are out there. These myths that scare people from buying and eating food. These myths that degrade the food production systems in Bangladesh. And one of my key themes and key myths is food safety is somebody else's problem. Food safety is the job of the government. Food safety is the job of the private sector. Food safety is somebody else's responsibility. That's wrong. That is wrong. Food safety is everyone's responsibility. Yes, the private sector has a role and has a place to develop a market system from pre-planting all the way to the consumer, that there is no contamination along the way. The government, using scientific principles, not opinions, but science principles, has the responsibility to not work against the private sector, but to work with the private sector to ensure contamination does not take place. And then this is one of the missing keys where our BAU students can really right now help. The consumer has a responsibility. The consumer has a responsibility to know where their food is coming from, to be willing to pay maybe a few extra taka for safer milk, for safer brinjal. And they have to know and they have to demand of their suppliers, I want safe food. But then when that, once that food gets into the house, they have the responsibility of making sure they handle the food correctly. They store the food correctly. They wash, they sanitize, they follow internationally approved practices in cooking that food and presenting that food. And again, that's where our BAU students now can help. And then there's a fourth leg to this stool, and that is the media. The media has a responsibility, and in my opinion, when I was in Bangladesh, a failed responsibility to present the true story of food safety, to not perpetuate myths that are out there about formaldehyde or things where
they scare people from eating. They have a responsibility to find out the true story, to work with the Bangladesh Food Safety Authority, to work with the private sector, to get the right words, the right concept about what food safety is, to avoid the myths out there. A free press is very important across the world, and they need to be encouraging and advocates to both the BFSA, the government of Bangladesh, and into instilling confidence into the food system. Everybody has a responsibility, and everybody will benefit. Now, my fellow attendees, I wish I was there so that we could all go out and have ketchup biryani together and celebrate in that sweet, sweet yogurt. Oh, I remember the yogurt that was made for me in the clay pots when I would go to the villages. I would love to be together with you to celebrate this World Food Safety Day with all of you. I thank you for the privilege of speaking to you. I thank you for the privilege, my friends, of continuing to work with you, working with you at the BAU campus and all of the many fine and sharp students out there. And I just want to thank you for this opportunity to speak my words. And I wish God's richest blessings on my second home. Mitch, you... Mitch, you're unmuted. Okay. I just wanted to say, finish up saying thank you, everybody, for this opportunity to talk. I wish I one day can come back to Bangladesh and celebrate and share food and break bread with you all. God bless you all. Thank you very much, Emiro. Oh, thank you. Thank you very much, Mitch, for your wonderful and informative speech and your contribution for Bangladesh. In fact, the thing that we are doing here, this is the brainstorming result of you. And we always expect your continued support for Bangladesh so that we can build a very stronger nation for the days to come. Thank you. So, এই পর্যায়ে মিস কশমকে ধন্যবাদ তার এই বিশাল কন্ট্রিবিউশনের জন্য বাংলাদেশের। উনি এখনো আমাদের সাথে কানেক্টেড রয়েছেন। উনি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির সাথে স্টুডেন্টদেরকে গ্রুম আপিং এর জন্য কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন এবং পাশাপাশি ফুড সেফটি অথরিটির জন্য বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন। আমি আশা করব এই দিক নির্দেশনাটা যেন আগামী দিনেও আমাদের সাথে সবসময় থাকে। তো এই পর্যায়ে আমি রিকোয়েস্ট করব আমাদের প্রাক্তন ফুড সেফটি টিম লিডার জনাব এ.কে.এম. নুরুল আফসার স্যার, যার দক্ষ নেতৃত্বে আমরা আমাদের ফুড সেফটি রেগুলেটরি মেকানিজমটা একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি এবং ইয়াং জেনারেশনদের, আমরা যারা ইয়াং প্রফেশনাল ছিলাম, স্যাররা নিজের হাতে আমাদেরকে তৈরি করেছিলেন এবং যার ফলে আমরা হয়তো এখনো কাজ করে যাচ্ছি। তো স্যারকে তার পূর্ব অভিজ্ঞতা এবং আগামী দিনে কিভাবে আমরা বাংলাদেশকে আরো স্ট্রং নেশন হিসেবে তৈরি করতে পারি ইন দ্য এরিয়া অফ ফুড সেফটি, সেই বিষয়ে আলোকপাত করার জন্য স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি। এ.কে.এম. নুরুল আফসার স্যার, অসংখ্য ধন্যবাদ যারা আজকে এই অনুষ্ঠানে আয়োজন করেছেন, বিশেষ করে ইমরুল এবং মঞ্জুর সাহেব, পাশাপাশি রেজাউল করিম সাহেব। অ্যাকচুয়ালি দ্য অথরিটি, উইদাউট অথরিটি no meeting will be successful. BFS এর সাথে আছেন। গত পরশু থেকে কিন্তু আমি একটু কেন জানি নিরাশ ভাব মনে হচ্ছিল যে ওয়ার্ল্ড ফুড ডে কোথাও একটা আওয়াজ শোনা যাচ্ছে না, বিশ্ব খাদ্য নিরাপদ খাদ্য দিবস সের কোথাও একটা মিটিং আলোচনা কিছুই হচ্ছে না। শেষ পর্যন্ত আমি 7 তারিখ সকালে একটা ইমেল করেছিলাম বিএফএস এর চেয়ারম্যানকে অ্যাড্রেস করে, কপি টু আদার্স, প্রাণীর সিও, এসিআইর এমডি মাসুদকে কপি দিয়েছিলাম। পরে দেখলাম যে মাসুদ এবং আমাদের মামুন সাহেব সহ গতকালকে একটা আলোচনার ব্যবস্থা করেছে, তাতে অনেকটা মনটা শান্তি পেয়েছে। আজকে যখন ইমরুল আমাকে বলল তখন আমি আরো আনন্দিত হয়েছি যে অ্যাটলিস্ট আমরা আমাদের প্রফেশন সম্পর্কে একটু আলোচনা করার সুযোগ পাবো।
এবারে প্রতিপাদ্য বিষয়টা যেটা হচ্ছে সেফ ফুড নাও ফর এ হেলদি টুমরো, আজকে যদি আমরা নিরাপদ খাবার খাই সেটা আগামী দিনে আমাদের স্বাস্থ্যকে সুন্দর সাবলীল স্বাস্থ্যবান রাখবে। এই প্রতিপাদ্য নিয়েই এটি বর্ষর বিশ্ব নিরাপদ খাদ্য দিবস পালিত হচ্ছে, যদিও আনুষ্ঠানিকভাবে কোথাও সরকারিভাবে এটা পালন করা হয় নাই, তবে পাশাপাশি গতকালকে একটা নিউজ ছিল প্রথম আলোতে ভিতরের পাতায় একটা রিসার্চ এর উপরে যে পাউরুটি যে তৈরি হচ্ছে কোভিড এর সময় 20% পাউরুটির উৎপাদন বেড়ে গেছে বা কনজাম্পশন বেড়ে গেছে, কিন্তু সেই পাউরুটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করার কথা ইস্ট বা অন্য ধরনের কেমিক্যাল, কিন্তু সেখানে যে কেমিক্যালটা ইউজ করা হচ্ছে সেটা কার্সিনোজেনিক অর্থাৎ ক্যান্সারের একটা উপাদান হিসাবে কাজ করছে। সেটা দেখে আবার মনটা খারাপও লাগলো যে ফুড সেফটি অথরিটি আছে, ওনারা জিনিসটা দেখবে পর্যবেক্ষণ করবে এবং পাশাপাশি সেখান থেকে জনগণকে নিরাপদ খাদ্য নিশ্চিত করার ক্ষেত্র সৃষ্টি করবে। তবে একটা জিনিস আমাদের বাংলাদেশ কনটেক্সটে যে জিনিসটা বলতেই হয় যে আমরা যখন দেশ স্বাধীন হয়েছিল তখন উৎপাদন ছিল আমাদের মাত্র 1 কোটি 9 লক্ষ সিরিয়াল অর্থাৎ গম চাল, আর তখন লোক সংখ্যা ছিল 7 কোটি, আর এখন আমাদের দেশে জনসংখ্যা বেড়ে বৃদ্ধি পেয়ে 16 কোটি 60 লক্ষ বা 70 লক্ষ হয়েছে, পাশাপাশি উৎপাদন বেড়েছে প্রায় 4 গুণ বেড়ে গেছে, কিন্তু তাতে হয়েছে যে আমাদের পেটের যে ক্ষুধাটা সেটা নিবারণ হচ্ছে, কিন্তু নিরাপদ খাদ্য বলতে যে সংজ্ঞা আগে আমরা বিবেচনা করা হয়েছে, প্রথম চিন্তা করা হতো যে অ্যাভেলেবিলিটি আছে কিনা, তাতে জনগণের অ্যাক্সেস আছে কিনা এবং সেটা ইউটিলাইজেশন করার ক্ষমতা আছে কিনা, এই তিনটা কম্পোনেন্টকে নিয়ে ফুড সিকিউরিটিটা চিন্তা করা হতো। বাংলাদেশ সরকার যেহেতু বহুল জনগোষ্ঠীর সমন্বয়ে গঠিত, সুতরাং প্রথম ট্রাস্ট দিয়েছে উৎপাদন বৃদ্ধি করার জন্য, যাতে ভূমিকা রেখেছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, বাংলাদেশে যত এগ্রিকালচার কলেজ আছে এবং এগ্রিকালচার সায়েন্টিস্ট আছে তারা উৎপাদনটাকে প্রায় 4 গুণ বৃদ্ধি করেছে, তাতে হয়েছে কি জনগণের স্টমাকটা এখন ফুল থাকছে, অর্থাৎ আগে 1 বেলা খেত এখন প্রায় 3 বেলাই খেতে পান, কিন্তু শুধু খেলেই হবে না, সেই খাওয়াটার থেকে যাতে মানুষের কর্ম উদ্যম কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং সুস্বাস্থ্য বজায় থাকে, তার জন্য যে জিনিসটা পাশাপাশি এসছে যে ইট শুড বি নিউট্রিশাস, শুধু নিউট্রিশাস হলেই হবে না, আমরা বিয়ে বাড়িতে কিন্তু অনেক নিউট্রিশাস ফুড খাই কিন্তু পরের দিন আমাদের ডায়রিয়া হয়, কেন হয়? আনসেফের জন্য। সুতরাং এখন ফুড সিকিউরিটি বলতে মোটামুটি 5টা কম্পোনেন্ট নিয়ে চিন্তা করতে হবে, অ্যাভেলেবিলিটি, অ্যাক্সেস, ইউটিলাইজেশন, ইট মাস্ট বি নিউট্রিশাস অ্যান্ড সেফ। আনসেফ ফুড ইজ এ পয়জনাস, it deposited in the body, in the long run it cause cancer or other kind of diseases. Jodi khabar ta apnar safe hoy it could be act as a medicine for health, every day it goes inside our body and it deposited protected us, build us our immunity system and act as a medicine. সুতরাং সেফ ফুডের গুরুত্ব কিন্তু অপরিসীম, বিশ্বে অন্যান্য জায়গায় সবখানে এর গুরুত্ব অনেক, বাংলাদেশ সরকারও সেটা উপলব্ধি করেছে এবং
2013 সালে সেই তার জন্য একটা কর্তৃপক্ষ গঠন করেছে এবং সেই কর্তৃপক্ষের ফাউন্ডেশনটা দেওয়ার জন্য এফএও সহায়তা করেছে এবং আমরা চেষ্টা করেছি পৃথিবীর বিভিন্ন দেশের মডেল পর্যালোচনা করে যেটা বাংলাদেশের কনটেক্সটে সবচেয়ে উত্তম সেই ধরনের একটা স্ট্রাকচার এখানে দেওয়ার জন্য আমি অত্যন্ত আনন্দিত যে আমরা থাকাকালীনই সেই স্ট্রাকচারের যে বীজ সে বীজটা বপন করে আসতে পেরেছি অর্থাৎ রিক্রুটমেন্ট হয়েছে 360 পিপল সেই লোকগুলি এখন জেলা পর্যায়ে ছড়িয়ে গেছে এখন সেই জনবলটাকে নার্সিং করে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে সেভাবে গড়ে তুলতে হবে যাতে রিয়েল সেন্সে জনগণ নিরাপদ খাদ্য খেতে পারে আমার বাসায় আমার মিসেসি গত বছরও বলেছে এই বছরও বলছে এখন তো আর আম নষ্ট করা হয় না বুলডোজার দিয়ে মারাই করা হয় না কেন করা হয় না আমরা বললাম যে এটা 2018 সালে তদানীন্তন বিএফএস এর যে অথরিটি ছিল চেয়ারম্যান খুব উদ্যোগী ছিল এবং যেদিন র‍্যাবে এবং পুলিশ এই বুলডোজার দিয়ে 2018 সালে আমকে ধ্বংস করা হলো তার দুই দিন পরে আমরা একটা আলোচনা সভা অর্গানাইজ করেছিলাম বিএফএস এর পাশে যে দপ্তরটা আছে সেই দপ্তরে এবং সমস্ত কর্তৃপক্ষকে পুলিশ বিডিআর ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য এজেন্সিদেরকে ডাকা হয়েছিল এবং তাদেরকে বিজ্ঞান ভিত্তিকভাবে বুঝাতে আমরা সক্ষম হয়েছিলাম যে আমে কখনো ফরমালিন দেওয়া হয় না এবং তাতে কাজ করে না এবং সরকারও একটা জিনিস খুব ভালো কাজ করেছে বিশেষ করে কৃষি বিভাগ থেকে যে কোন আম কোন মাসের কত তারিখ থেকে পাকা শুরু হবে তার আগে ওটা হারভেস্ট করা যাবে না অর্থাৎ কচি আমকে কার্বাইড দিয়ে পাকিয়ে জনগণকে প্রতারিত যাতে না হয় বা করা হয় সুতরাং এটার সুফল কিন্তু এখন আমরা পাচ্ছি যে আম পাচ্ছি সুস্বাদু আম মিষ্টি আম পাকা আম এবং এটাতে কোন ধরনের কেমিক্যাল আছে বলে আমাদের ধারণা হয় না কেননা আমরা সময় মতো জ্যৈষ্ঠ মাসে আম আসছে এটা যদি বৈশাখ মাসে আসতো অবশ্যই সেটাকে কার্বাইড দিয়ে পাকাতে হতো এবং মুনাফা লোভীরা সেটা করে থাকতো আগে কিন্তু এই কর্তৃপক্ষ পার পরে এবং সমস্ত কর্তৃপক্ষ ইভেন যেসব জেলায় আম উৎপাদন হয় রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ নাটক সেইখানেও জেলা পর্যায়ের কর্মকর্তাগণ ডেপুটি কমিশনারগণ ওনারাও কিন্তু সেটা ওয়াচ করে যে আমগুলি যাতে যথাসময়ে পারা হয় সুতরাং সেদিক থেকে আমরা বলবো যে আমরা আস্তে আস্তে কিছুটা এগিয়ে যাচ্ছি এবং আমি আরো খুশি হয়েছি যে গত একটেক মিটিং এ আপনার একটা প্রজেক্ট বিএফএস এর পাশ হয়েছে যেখানে 7টা বা 8টা ল্যাবরেটরি মোবাইল ল্যাবরেটরি প্রভিশন রেখে একটা প্রকল্প পাশ হয়েছে অর্থাৎ প্রত্যেকটা ডিভিশনাল টাউনে একটা করে মোবাইল ল্যাবরেটরি থাকবে যার মাধ্যমে তাৎক্ষণিকভাবে খাদ্যটা নিরাপদ কিনা সেটা পরীক্ষা করে ফলাফল দিতে পারবে এবং জনগণকে সচেতন করতে পারবে এইভাবে যদি আস্তে আস্তে এগিয়ে যায় একদিন অবশ্যই আমরা পৃথিবীর অন্যান্য উন্নত দেশের সাথে পাল্লা দিয়ে আমাদের দেশের পণ্যকে বিদেশে রপ্তানি করতে পারবো এবং নির্দ্বিধায় যে কোনো বিদেশি এসে এখানে পর্যটক হিসেবে রাস্তার খাবার খেতে পারবে যেমন থাইল্যান্ডে গেলে যে কোনো বিদেশি ফুটপাতে সে খাবার খায় কেন খায় সে দেশে একটা ফুড কালচার গড়ে উঠেছে ফুড কালচার যতদিন না হবে ততদিন কিন্তু খাদ্য নিরাপদ হবে না খাদ্য নিরাপদ করার জন্য যদি প্রোগ্রাম করা হয়
সেটা কিন্তু কখনো কাজ করবে না। এটা একটি কালচার হিসাবে গড়ে তুলতে হবে সবাইকে, এবং এটা কিন্তু একা কাউর দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। যিনি ভোক্তা, যিনি উৎপাদন করেন, যিনি বিক্রয় করেন, যিনি বাজারজাত করেন, যিনি পরিবহন করেন, সবার জন্য এটা দায়িত্ব। ইভেন যিনি খাচ্ছেন উনারও দায়িত্ব আছে এটা নিরাপদভাবে আহার করার জন্য। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও এই আমাকে সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে যারা অর্গানাইজ করেছেন সে অর্গানাইজারদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আশাবাদ ব্যক্ত করব যে যে উদ্দেশ্য নিয়ে সরকার এই বিএফএসএকে প্রতিষ্ঠা করেছে সেটা আগামীতে অবশ্যই জনগণ সুফল পাবে, এ আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। অসংখ্য ধন্যবাদ স্যার আপনার বিস্তারিত বিষয় আলোকপাত করার জন্য, এবং ফুড সেফটি নিশ্চিত করতে যে ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন আছে রেগুলেটর, সে বিষয়ে বিস্তারিতভাবে দিক নির্দেশনা দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি অনুরোধ করব জনাব মোহাম্মদ মাহফুজুল হক স্যার, সিইও এফবিসিসিআই এবং প্রাক্তন চেয়ারম্যান বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। ইনফ্যাক্ট স্যারের নেতৃত্বেই আমরা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা সলিড ফাউন্ডেশন এস্টাবলিশ করতে সক্ষম হয়েছিলাম। স্যারের কে বিনীতভাবে অনুরোধ করছি তার বক্তব্য উত্থাপন করার জন্য। মাহফুজুল হক স্যার, থ্যাংক ইউ। ধন্যবাদ ইমরুল আপনার এই আমন্ত্রণের জন্য, এবং আজকে যে বিশ্ব নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক যারা আছেন, বিশেষ করে ইমরুল, মাসুদ এবং মঞ্জু হক যারা আছেন। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে অনেকদিন পরে আপনাদের সাথে সবার সাথে দেখা হওয়ার সুযোগ হয়েছে। আসলে ফুড সেফটি আমার একটা আসলে খুব পছন্দের বিষয়, এবং এটা আমি ব্যক্তিগতভাবে খুবই আন্তরিকভাবে এখানে কাজ করার চেষ্টা করি, সেজন্য যে কোনো এ বিষয়ে কোনো আলোচনার সুযোগ হলে আমি অংশগ্রহণ করি তাৎক্ষণিকভাবে। আজকে এই সকালে অফিসে যখন ছিলাম তখন ইমরুল আমাকে ফোন করে আমন্ত্রণটা জানায়, আমি সাথে সাথেই আমার সম্মতি দিয়েছিলাম। তো এই জন্য ফুড সেফটি নিয়ে কোনো কাজ করতে পারলে আমি অত্যন্ত আনন্দিত হই, সুখী হই। তো এখানে আরো ভালো লাগছে যে মিশেল ল্যানসন, দি সিনিয়র এগ্রিকালচার অ্যাডভাইজার টু দি ইউএস এম্বাসি, হি সার্ভড ইন ইউএস এম্বাসি ফর লং মোর দেন 5 years, অ্যান্ড উই হ্যাভ অ্যান অপরচুনিটি টু ওয়ার্ক উইথ হিম, অ্যান্ড হি ইজ এ ভেরি পজিটিভ ম্যান, হি গেভ আস দি কারেক্ট এক্সপ্লেনেশন অ্যান্ড সাইন্টিফিক এক্সপ্লেনেশন অফ দি ফুড সেফটি ইস্যুস, অ্যান্ড হি gave training to our trainees. When we organized the training programs, he gave the classes and very lively deliberation to our people. And he always encourages us to follow the right ways to implement the food safety management system in the country. Actually, we are very much grateful to you, and especially the USAID cooperation and financing the food safety projects in Bangladesh. So nice to meet you and miss you, Miss Nelson, Michelle Nelson, your chocolates when you were giving us chocolates and questioning, and after answering the question, you give us the chocolate to the students and also us. And we are very happy that you are also still, you are after retirement, you also give us time and contributing the food safety to Bangladesh. And your love for Bangladesh and your cooperation and collaboration and the support is also, we are very much grateful. To jai hok, ei je ajker onushtane নুরুল আফসার স্যার উপস্থিত আছেন, আমরা একসাথে অনেকদিন ধরে কাজ করার সুযোগ হয়েছে, বিশেষ করে ইমরুল, মাসুদ আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি নুরুল আফসার স্যারের নেতৃত্বে একটা ফুড সেফটি প্রজেক্টে আমরা কাজ করার সুযোগ হয়েছে। ওই সময় আমরা অনেক কাজ করেছি, যদিও আমাদের টিমটা খুবই ছোট ছিল কিন্তু খুব ভাইব্রেন্ট ছিল। আমরা প্রাথমিক পর্যায়ে যতগুলি ইস্যু এসছে তারপরে আমরা প্রত্যেক জন্য চেষ্টা করেছি। আজকে উদযাপন করা হচ্ছে সেটা আমার মাসুদ কিছু, আমরা কিন্তু সারা বিশ্বে
পারি ফুড একটা ন্যাশনাল ডে আমরা প্রথম সর্বপ্রথম 2018 সালে আমি যখন ফুড চেয়ারম্যান ছিলাম তখন করেছিলাম সরকারকে অনুরোধ মানবতা তৈরি করা এবং ফুড আগ্রহ তৈরি করার জন্য একটা ন্যাশনাল ডে উদযাপন করা উচিত। সেজন্য সরকার সদয় হয়ে 2 ফেব্রুয়ারি যেদিন 2015 সালের 2 ফেব্রুয়ারিতে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয় সেই দিনটাকে স্মরণ করে রাখার জন্য ওই 2 ফেব্রুয়ারিকে বাংলাদেশ সরকার জাতীয় নিরাপদ খাদ্য বিষয় দিবস হিসেবে ঘোষণা করে এবং 2018 সালে আমরা সর্বপ্রথম 2 ফেব্রুয়ারিতে জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন করি। এরপরে 2019 সালে সর্বপ্রথম বিশ্ব নিরাপদ খাদ্য দিবস উদযাপন শুরু হয় জাতিসংঘ এফএও সহায়তায়। তো সেই হিসেবে দেখা যায় যে আমরা দেশ ছোট হলেও আমরা এই নিরাপদ খাদ্য বাস্তবায়নে অনেক পিছিয়ে থাকলেও আমরা কিন্তু জাতীয়ভাবে নিরাপদ খাদ্য দিবস উদযাপন শুরু করি, সারা বিশ্বের মধ্যে প্রথম আমরা সর্বপ্রথম শুরু করি, সেজন্য আমরা অবশ্যই একটা ধন্যবাদ পেতে পারি। আপনারা জানেন যে এই যে ফুড সেফটি ইস্যু আজকের যে থিম ফুড সেফ ফুড নাও ফর এ হেলদি টুমরো, ফুড সেফটি ইজ এভরিওয়ান বিজনেস, এই বিষয়টা কিন্তু আমরা ফুড সেফটি যখন ম্যানেজমেন্ট শুরু করি প্রথম থেকে আমরা অনুধাবন করতে সক্ষম হয়েছিলাম এবং সেই জন্য বাংলাদেশ ফুড সেফটি অথরিটি সর্বপ্রথম 2017 সালের অগস্ট মাসে সম্ভবত আমরা সোনারগাঁ হোটেলে 2 দিনব্যাপী একটা ফুড সেফটি কনফারেন্স করি। সেই ফুড সেফটি কনফারেন্সের থিম ছিল প্রোটেক্টিং কনজিউমার্স এ শেয়ার্ড রেসপন্সিবিলিটি। এটা আসলে আমরা বেসরকারি খাতের সহায়তায় ডিসিসিআই ঢাকা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি অ্যান্ড ফরেন ফুড সেফটি এফআইসিসিআই এর সহায়তায় আর্থিক সহায়তায় কিন্তু আমরা 2 দিনব্যাপী এই ফুড সেফটি কনফারেন্স উদযাপন করি। এখানে প্রায় বিশ্বের অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা এফএও ডাব্লিউএফপি এফএও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ডাব্লিউএইচও থেকে শুরু করে ইন্ডিয়া বা শ্রীলঙ্কা তারপরে আপনার নেপাল থাইল্যান্ড থেকে বেশ কয়েকজন প্রায় 300 প্রতিনিধি সমন্বয়ে 2 দিনব্যাপী ফুড সেফটি কনফারেন্স অনুষ্ঠিত হয় 2017 সালে এবং এখানে আমরা চেয়েছিলাম যে আমাদের যে একাডেমিয়া রিসার্চার্স ফুড বিজনেস অপারেটার্স ইন্ডাস্ট্রি এবং কনজিউমারের মধ্যে একটা আমরা মেলবন্ধন তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলাম এবং সেই ধারাবাহিকতায় এই যে ফুড সেফটি আজকের যে দিবস আন্তর্জাতিক ফুড সেফটি দিবস উদযাপন হচ্ছে সেখানে এই থিমটা রয়েছে। এতে বোঝা যায় যে ফুড সেফটি ম্যানেজমেন্ট সিস্টেম ইন বাংলাদেশ ইজ ওয়েল অ্যাহেড অফ মেনি ইন মেনি ওয়েজ, যে বিষয়গুলো আমরা অনেক আগে চিন্তা করেছিলাম সেগুলি নিয়ে এখন কাজ হচ্ছে দেখে অনেক ভালো লাগছে। তো যাই হোক, এছাড়াও আমরা যে ফুড সেফটি অথরিটির পক্ষ থেকে এফএও সহায়তায় আমরা যে প্রকল্পটা ছিল তার সহায়তায় আমরা একটা 5 ইয়ার্স স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করি। সেই প্ল্যানের একটা অংশ ছিল যে বেসরকারি খাতকে 6টা অবজেক্টিভ ছিল, 6টা অবজেক্টিভের 6 নম্বর যে অবজেক্টিভ সেই অবজেক্টিভ ছিল যে বেসরকারি খাতকে এই প্রণোদনা দেওয়া, বেসরকারি খাতকে কমপ্লায়েন্সে উৎসাহিত করা এবং তাদেরকে যেন যথাযথভাবে তারা ফুড সেফটি বিষয়গুলো অনুসরণ করে সেজন্য তাদেরকে উৎসাহ প্রদান করা এবং তাদেরকে রুলস রেগুলেশনগুলো সম্পর্কে সচেতন করা এবং তাদেরকে সরাসরি তাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করা। আমরা ফুড সেফটি অথরিটি ম্যানেজমেন্ট যখন আমরা করেছি তখন আমাদের একটা আমরা গুণগত পরিবর্তন আনতে চেয়েছি, সেটা হচ্ছে যে রিয়েক্টিভ টু প্রোঅ্যাক্টিভ। আগে আমরা দেখেছি যে ফুড সেফটি রিলেটেড অ্যাক্টিভিটিগুলো ছিল অনেকটা রিয়েক্টিভ নেচারের, খাদ্যে ভেজাল এবং দূষণ নিয়ে কোনো ঘটনা ঘটলেই আমরা সেখানে গিয়েছি এবং সেই ভেজালকারীকে চিহ্নিত করে আমরা শাস্তি দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আমরা তাদেরকে কীভাবে ভেজাল খাদ্যে ভেজাল এবং দূষণের ঘটনা যাতে না ঘটে সেজন্য যে ব্যবস্থাগুলো প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করা সেগুলি কিন্তু গ্রহণ করা হয়নি। সেই জন্য আমরা ফুড সেফটি ম্যানেজমেন্টের সর্বপ্রথমে আমরা একটা প্যারাডাইম শিফট আনার জন্য চেষ্টা করেছি, সেটা হচ্ছে রিয়েক্টিভ টু প্রোঅ্যাক্টিভ।
আমরা সেজন্য সচেতন করার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। আমরা সারা প্রায় সারা বাংলাদেশে প্রায় প্রতিটি জেলায় আমরা সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করেছি। রেডিও টিভি থেকে শুরু করে যত ধরনের গণমাধ্যম আছে সেই গণমাধ্যমগুলোকে আমরা ব্যবহার করেছি, আমরা নিয়মিত এইসব কার্যক্রম চালিয়ে গিয়েছি। আমি ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সরকারকে, তারা ফুড সেফটি বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়ে এসেছেন এবং একটাকে সামাজিক আন্দোলনে পরিণত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী 2013 সালে যখন ফুড অর্ডিন্যান্স যেটা 1959 ছিল সেটাকে রহিত করে নিরাপদ খাদ্য আইন যা ফুড সেফটি অ্যাক্ট 2013 প্রণয়ন করে, তো সেটার মাধ্যমে কিন্তু বোঝা যায় আবার 2018 সালের যে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার সেই ইশতেহারে কিন্তু বলা হয়েছে যে নিরাপদ এবং পুষ্টিসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য তাদের অগ্রাধিকারযুক্ত যে তালিকা দেওয়া হয়েছিল যেসব অগ্রাধিকারগুলো চিহ্নিত করা হয়েছিল সেখানে 3 নম্বর অগ্রাধিকারে ছিল মানুষের জন্য পুষ্টিসম্মত নিরাপদ খাদ্য নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করার জন্য। সেই আলোকেই কিন্তু 2015 সালে স্যার আনমিউট করেন, মিউট হয়ে গেছে স্যার। এটা তো সেই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই। এই মাননীয় প্রধানমন্ত্রী এই উদ্যোগগুলোর ফলেই কিন্তু এই কার্যক্রমগুলো এখন অনেকটা গতি লাভ করেছে। যে মিথগুলোর কথা বললো বাংলাদেশে ফুড সেফটি খাদ্য ভেজাল এবং দূষণ নিয়ে যে জনপ্রিয় যেসব ধারণাগুলো আছে সেগুলোর অধিকাংশই কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে এগুলোর কোনো বিজ্ঞান ভিত্তি নাই। আমরা কিন্তু নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যখন নিয়োজিত ছিলাম তখন কিন্তু প্রত্যেকটা বিষয় বিচার বিশ্লেষণ করেছি এবং বিচার বিশ্লেষণ করে যেটি সঠিক তথ্য যে সঠিক জ্ঞান সেটা মানুষকে অবহিত করার জন্য চেষ্টা করেছি। এর মধ্যে আছে আপনার যে খাদ্যদ্রব্যে ফলমূল বিশেষ করে শাকসবজিতে ফরমালিন প্রয়োগের ফলে আপনার সংরক্ষণ দীর্ঘায়িত করা, তারপরে আর্টিফিশিয়াল রাইপেনিং অফ কৃত্রিম কেমিক্যাল প্রয়োগ করে ফলমূল কৃত্রিমভাবে পাকানো, কৃত্রিম ডিম, প্লাস্টিক চাল, ইঞ্জেকশন দিয়ে তরমুজের রং ঢুকানো, পলিশ মিনিকের চাল গ্রহণ করলে যে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এগুলা নিয়ে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। তাও ফুড সেফটি রিলেটেড যেগুলো সমস্যা আছে সেগুলি আমরা নিরসনের জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমার সময়ে প্রায় 9টা রুলস অ্যান্ড রেগুলেশন পাবলিশ করা হয়েছে গ্যাজেট নোটিফিকেশন মাধ্যমে, যেগুলো আন্তর্জাতিক মানের আপনার বিশেষজ্ঞদের সহায়তায় এগুলি তৈরি করা হয়েছে। অনেক উন্নত দেশেও কিন্তু এই ধরনের স্ট্রাকচার এখনো নেই। তারপরেও আমরা এই যে হেলদি মার্কেট করার জন্য কাজ করেছি, পথ খাবার নিরাপদ করার জন্য কাজ করেছি, হোটেল রেস্টুরেন্টগুলোকে গ্রেডিং সিস্টেমের আওতায় নিয়ে আসার জন্য কাজ করেছি এবং বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আপনার 3 বছর মেয়াদি একটা গ্রাজুয়েট কোর্স চালু করা হয়েছে আয়ারল্যান্ডের ডাবলিন ইনস্টিটিউট অফ টেকনোলজির সহায়তায়। এখানে একটা কোর্স চালু করা হয়েছে 2019 সাল থেকে এই কোর্সের কার্যক্রম শুরু হয়েছে, ইতিমধ্যে 30 জন স্টুডেন্ট এখানে এনরোল হয়েছে। তো আমার কাছে ভালো লাগছে যে মিশেল এদেরকে ট্রেনিং দিচ্ছে। গত পরশু দিন সম্ভবত একটা প্রোগ্রাম দেখলাম এই যে ফুড সেফটি মিথ নিয়েছি আলোচনা করতেছিল স্টুডেন্টদের সাথে। তো যাই হোক, এরা আসলে হয়তো একটা সাইন্টিফিক এভিডেন্স বেসড ফুড সেফটি সিস্টেম বাংলাদেশে ডেভেলপ করবে। বিশেষ করে আমরা যেটা যে ফুড সেফটি অ্যাক্টের মধ্যে বলা আছে বিজ্ঞানসম্মত পদ্ধতির যথাযথ অনুশীলনের মাধ্যমে নিরাপদ খাদ্য প্রাপ্তির যে নিশ্চিত করার জন্য যে ব্যবস্থাটার কথা বলা হয়েছে সেই সাইন্টিফিক এভিডেন্স বেসড ফুড সেফটি সিস্টেম ম্যানেজমেন্ট সিস্টেম চালু করার জন্য আমরা কাজ করেছি এবং সেই কাজটা এখনো অব্যাহত আছে। আমার খুব ভালো লাগছে যে এখন যে নতুন ফুড সেফটি অফিসার নিয়োগ করা হয়েছে, আমি আসার আগে অবশ্য এই জিনিসগুলোর নিয়োগ প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম, তো নিয়োগ প্রক্রিয়া আমি সম্পন্ন করে আসতে পারিনি, এরপরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন ওই দিন গত যে 2 ফেব্রুয়ারিতে যে নিরাপদ খাদ্য দিবস অনুষ্ঠিত হয়েছে সেখানে দেখলাম যে অফিসারগুলো জয়েন করেছে এবং খুব ইমপ্রেসিভ ভালো অফিসার জয়েন করেছে। তাদের মাধ্যমে বাংলাদেশে নিরাপদ খাদ্য ম্যানেজমেন্ট একটা শক্ত ভিত্তি লাভ করবে আমি সেটা বিশ্বাস করি। আমরা যে কাজগুলো শুরু করেছিলাম সেগুলো যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু ফুড সেফটি ম্যানেজমেন্টে বাংলাদেশে একটা
গুরুত্বপূর্ণ জায়গায় যায় পৌঁছতে পারবে, মানুষের সুফল ভোগ করতে পারবে বলে আমার আমি আশা করি। আমি বর্তমানে যে FBCCI তে কর্মরত আছি সেখানে একটা অ্যাপেক্স স্টেট বডি, এখানে প্রায় 500 বেশি বিভিন্ন অ্যাসোসিয়েশন আমাদের মেম্বার আছে এবং 100 মতো আবার বিভিন্ন চেম্বার, ইন্টারন্যাশনাল চেম্বার আমাদের মেম্বার আছে এবং বিভিন্ন বাইলেটারাল চেম্বারগুলো আছে। এছাড়াও প্রায় 132টারও বিভিন্ন কৌশল স্ট্র্যাটেজিক পার্টনারদের সাথে আমরা কাজ করতেছি। সেইগুলোর মধ্যে অন্যতম হচ্ছে MIT সল্ট, তারপরে হচ্ছে টরন্টো ইউনিভার্সিটি, সেনেকা কলেজ, তারপরে এক্সিলারেটিং এশিয়া এর মতো অনেক প্রতিষ্ঠানের সাথে, বিশ্বখ্যাত প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করতেছি। এগুলাকে IT বেসড একটা বাংলাদেশ ডেভেলপ, বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। সেই ক্ষেত্রে যদি আমার কোনো সুযোগ হয় ফুড সেফটি নিয়ে কোনো কাজ করার জন্য, তাহলে আমি অত্যন্ত আনন্দিত হব। ইতিমধ্যেই বাংলাদেশে ফুড সেফটি রিলেটেড বা ফুড রিলেটেড যতগুলো অ্যাসোসিয়েশন এবং চেম্বার আছে তারা আমাদের সকলেই আমাদের মেম্বার, অনেকেই তারা আগ্রহ প্রকাশ করছে এই বিষয়ে কাজ করার জন্য। তা আমরা আশা করি যে ফুড সেফটি ম্যানেজমেন্টের বিষয়ে আমরা BFS এর সাথে একসাথে কাজ করতে পারবো, যাতে করে বেসরকারি খাত এই দিকে ডেভেলপ করে। আসলে তো বেসরকারি খাতই কিন্তু খাদ্য উৎপাদন, বিক্রয়, প্রক্রিয়াজাতকরণ বা বিপণনের সাথে সম্পৃক্ত, তাদেরকে যদি আমরা কমপ্লায়েন্সের ভিতরে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যায়। বিশেষ করে আমাদের যে রূপকল্পগুলো আছে, 2041 সালের মধ্যে আমরা উন্নত সমৃদ্ধ দেশে পরিণত হব এবং আমাদের SDG পরিকল্পনা 2030 এবং এছাড়াও আমাদের ডেল্টা প্ল্যান আছে 2100 এবং অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা, সব কিছু মাথায় নিয়ে আমরা কিন্তু এগিয়ে যেতে হলে আমাদের এটা ছাড়া কোনো বিকল্প নাই। আমাদেরকে যদি একটা উন্নত দেশ, সমৃদ্ধ দেশে পরিণত হতে হয় তাহলে অবশ্যই আমাদের নাগরিককে আমাদের পুষ্টিসম্মত, মেধাবী এবং কর্মক্ষম একটা সুদৃঢ় জাতি উপহার দিতে হবে, যেটা নিরাপদ খাদ্য ভেজাল এবং দূষণ দিয়ে সম্ভব হবে না। আমাদেরকে একটা পুষ্টিসম্মত নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হবে। যাই হোক, এই যে আজকের যে আলোচনা, সেগুলি আলোচনা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের অনেকের সাথে দেখা হলো এই সুযোগে, সেজন্য আপনাদের আয়োজকদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই নিয়ে যদি আমি ভবিষ্যতে কোনো কাজ করার সুযোগ পাই অত্যন্ত আনন্দিত হব এবং অত্যন্ত খুশি হব এবং আনন্দের সাথে আমি সেই কাজগুলি করব নিশ্চয়ই। এবং FBCCI এর মাধ্যমে ফুড সেফটি রিলেটেড ইস্যুগুলোতে কাজ করার অনেক সুযোগ রয়েছে। আমি আশা করব যে সবাই মিলে আমরা আমাদের দেশকে একটা নিরাপদ খাদ্যের দেশে পরিণত করতে পারবো এবং জাতিকে একটা নিরাপদ এবং পুষ্টিসম্মত খাদ্য নিশ্চিত করতে সক্ষম হব। যাই হোক, পরিশেষে আমার খুব ভালো লাগছে যে এই যে আজকে শুনলাম যে BFS এর যে নিজস্ব একটা ভবন হতে যাচ্ছে এবং একটা ল্যাবরেটরি হচ্ছে এবং সম্প্রতি একটা প্রকল্প অনুমোদন লাভ করেছে, যদিও এই প্রকল্পটা আমাদের সময় আমরা ইনিশিয়েট করেছিলাম। তো সেই প্রকল্পের মাধ্যমে 8টা বিভাগে 8টা ল্যাবরেটরি হতে যাচ্ছে, ফুড সেফটি ল্যাবরেটরি, যেটা আমাদের জন্য আসলে খুবই প্রয়োজন। এবং ফুড সেফটি ল্যাবরেটরির অভাব আমরা অনেকদিন ধরে অনুভব করছিলাম, বিভিন্ন কার্যক্রমে আমরা সঠিক রেজাল্ট পাচ্ছিলাম না, তো এই জন্য এটা ভালো লাগছে। তো যদিও বিশেষ করে এটা 2019 সালে যখন জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন করি সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী সশরীরে উপস্থিত হয়েছিলেন আমাদের অনুষ্ঠানে, সেখানে উনি ডিক্লারেশন দিয়েছিলেন যে একটা জাতীয়ভাবে সেন্ট্রাল ফুড টেস্টিং ল্যাবরেটরি হবে এবং 8টা বিভাগে 8টা বিভাগীয় শহরের ল্যাবরেটরি হবে। এই 8টা বিভাগে যে ল্যাবরেটরিগুলো হচ্ছে মোবাইল ল্যাবরেটরি, আমরা প্রথমে FAO সহায়তায় আমি আর লাফসা স্যার অনেকবার এটা নিয়ে ইন্ডিয়া পর্যন্ত গেছিলাম ওই ল্যাবরেটরি ব্যান দেখার জন্য। তো লাস্ট অফ অল একটা ব্যান আমরা পেয়েছি, সেটার কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। তো আরও বিভাগীয় পর্যায়ে যদি আমরা ব্যানগুলো আসে তাহলে কিন্তু এটা জনসচেতনতা তৈরিতে এবং যে আমাদের র্যাপিড টেস্টের ফুড সেফটি বিষয়ে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা র্যাপিডলি টেস্ট করে মানুষকে সচেতন করতে পারবো ফুড সেফটি সম্পর্কে। আমরা কিছু কার্যক্রম শুরু করেছিলাম, এগুলো এখন কোনো অ্যাক্টিভিটি এখন দেখতে পাচ্ছি না। আমি আশা করি যে এগুলো যদি আমরা যদি কন্টিনিউ করতে পারি তাহলে কিন্তু একটা ভালো সুফল আমরা পেতে, যেমন হেলদি মার্কেট করার জন্য আমরা বহু চেষ্টা করেছিলাম যে আমাদের আসলে খাদ্য ভেজাল এবং দূষণের একটা বড় ক্ষেত্র হচ্ছে আমাদের কাঁচা বাজারগুলি।
আমাদের কাঁচাগোল বাজারগুলো খুবই অস্বাস্থ্যকর পরিবেশে পরিচালিত হয় এবং ফুড কন্টামিনেশনের একটা বড় ক্ষেত্র হচ্ছে আমাদের কাঁচা বাজারগুলো। সেই জন্য আমরা চেয়েছিলাম যে ঢাকা শহরে বা বড় বড় শহরগুলোতে একটা দুটা করে আমরা যদি হেলদি মার্কেট গড়ে তুলতে পারি তাহলে কিন্তু অন্যরা এবং আস্তে আস্তে সবগুলো মার্কেটকে যদি আমরা যদি উন্নয়ন করতে পারি তাহলে এই ক্ষেত্রে কিন্তু বড় একটা অগ্রগতি হবে। এই বিষয়ে কি কাজ হচ্ছে আমি জানি না, এটা হয়তো আমরা রেজাল করিম সাহেবের কাছ থেকে শুনতে পাবো। আরেকটা সমস্যা ছিল আমাদের স্ট্রিট ফুড যেগুলা, সেগুলো কিন্তু অস্বাস্থ্যকর অবস্থায়, চরম অস্বাস্থ্যকর অবস্থায় পরিচালিত হচ্ছে। সেগুলির উপর আমরা বেশ কাজ করেছিলাম, আমরা কিছু কার্ড টার্ডও ব্যান ট্যান করে দিয়েছিলাম এবং তাদেরকে একদিনের জন্য ট্রেনিংও দেওয়া হয়েছিল। আর যে হোটেল রেস্টুরেন্ট গেটিং সিস্টেম চালু করার জন্য তো আমরা বেশ অনেক দূর কাজ করেছিলাম, আমরা যে পাইলট প্রকল্পটা গ্রহণ করেছিলাম তার মাধ্যমে প্রতিটা হোটেল রেস্টুরেন্টকে আমরা বিভিন্ন এ বি সি এরকম গ্রেডিং করেছিলাম। গ্রেডিংয়ে আমরা প্রথমে জরিপ করে তারপরে আপনার কী কী সমস্যা আছে সেগুলো চিহ্নিত করা হয়েছিল এবং তাদেরকে হোটেল মালিক অ্যাসোসিয়েশন যারা আছে এবং সিটি কর্পোরেশন সকলকে সাথে নিয়ে কিন্তু আমরা এই উদ্যোগটা বাস্তবায়ন করার জন্য গ্রহণ করেছিলাম এবং জনগণের মধ্যে বেশ সাড়া পড়েছিল। আমরা কিন্তু একটা মোবাইল ল্যাব মোবাইল অ্যাপসও তৈরি করে দিয়েছিলাম যার মাধ্যমে চিহ্নিত করা যায় কোথায় কোথায় এই নিরাপদ এবং বিভিন্ন গ্রেড যুক্ত হোটেলগুলো রয়েছে এবং এখানে কী কী সুবিধা রয়েছে সেগুলো উল্লেখ করে। তো সেই কাজটা আমার মনে হয় এগিয়ে নেওয়া খুবই ইম্পর্টেন্ট এবং সেটা আমি আশা করবো যে এটা এগিয়ে নিয়ে সারা দেশে আমরা এই গ্রেডিং সিস্টেমটা আমরা চালু করতে পারবো। এছাড়াও যে গ্রাজুয়েট স্টুডেন্টগুলো বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পাস করে আসবে সেগুলিকে যথাযথভাবে আমাদের কাজে লাগানো এবং তাদেরকে যদি আমরা নিয়োগ করতে পারি সেটা কিন্তু আমরা কমিটমেন্টও দিয়েছিলাম যে বিএফএস এদেরকে গ্রাজুয়েশনের পরে তাদেরকে নিয়োগ দিবে, সেই বিষয়টা মাথায় রেখে যদি আমরা এখন থেকে কাজ করা উচিত বলে আমি মনে করি। তো এই বিষয়গুলি আমার মনে হয় যে প্রত্যেকটা বিষয় ল্যাবরেটরির মধ্যে একটা সমন্বয় গড়ে তোলা এগুলো দরকার। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে ফুড সেফটি ম্যানেজমেন্টটা আগে আমরা দেখেছি যে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে, কিন্তু সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে না দেখে সেটা কিন্তু প্রফেশনালি ম্যানেজ যদি না করা হয় তাহলে একটা দীর্ঘমেয়াদী সুফল আমরা পাবো বলে আমি মনে করি না। বিশেষ করে যে আমাদের ফুড সেফটি অ্যাক্টে যে বিষয়গুলি বলা আছে সেগুলো যদি আমরা যথাযথভাবে অনুসরণ করতে পারি তাহলে কিন্তু এই বিষয়গুলো আমাদের এই ফুড সেফটি ইস্যুগুলো আমরা অ্যাড্রেস করতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা দীর্ঘমেয়াদী কোনো সুফল পাবো না, দীর্ঘমেয়াদী এটিকে সাস্টেইন করতে পারবো না। হয়তো স্বল্পমেয়াদী কিছু সুফল পাওয়া যাবে, মানুষ কিছু বাহাবা দিবে, কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু এই সমস্যাগুলোর সমাধান হবে না। সেই জন্য যেটা করা উচিত যে বিশেষ করে একটা বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে এটাকে গড়ে তোলা এবং টেকনিক্যাল কমিটি যেগুলো আছে আমরা করে দিয়ে আসছিলাম টেকনিক্যাল কমিটিগুলোকে পুনরুজ্জীবিত করা এবং সেগুলিকে গঠন করে সেগুলি ফাংশনাল করা, কোনো বিষয়ে কোনো সমস্যা আসলে সেই টেকনিক্যাল কমিটির মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে এগুলার বৈজ্ঞানিক ভিত্তিক উপায়ে এগুলোর সমাধানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো যাই হোক, ফুড সেফটিতে আসলে অনেক কিছু কাজ করার আছে, সেই কাজগুলো অবশ্যই হবে। ইতিমধ্যে আমরা একটা জায়গার সহায়তা একটা প্রজেক্ট নেওয়ার চেষ্টা করেছিলাম, সেই প্রজেক্টটা অনেক দূর এগিয়েছে বলে আমি জানি এবং ইতিমধ্যে ইয়ার্ডির সাথে চুক্তি হয়েছে যে জায়গা প্রোগ্রামগুলো আমরা যখন জাপান যাই 2018 সালে সেই সময় আমরা জায়গাতে গিয়েছিলাম, জায়গা হেডকোয়ার্টারে গিয়ে আমরা তাদের সাথে আলাপ আলোচনা করেছিলাম। দীর্ঘ আলাপ আলোচনার পরে বর্তমানে প্রকল্পটি আপনার বাস্তবায়নের পথে আছে, সেই প্রকল্পটা বাস্তবায়ন হলে আমাদের অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এছাড়াও ফুড সেফটি নিয়ে যে সমস্যাগুলি আছে কারণ হলো যে এখানে অনেক আইন বলবৎ আছে যেগুলো একটার সাথে আরেকটা ওভারল্যাপিং, যেমন আমরা যে গ্রেডিং সিস্টেম যখন চালু করি প্রথম পর্যায়ে তখন আমরা যে কিছু যে হোটেল রেস্টুরেন্টকে গ্রেডিং এ গ্রেড বি গ্রেড এরকম চিহ্নিত করেছিলাম, কিন্তু এর পরের দিন যা দেখা গেল যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অফিসাররা গিয়ে হোটেল রেস্টুরেন্টগুলোকে জরিমানা করে দিয়ে চলে আসে। একই বিষয়ে দেখা যাচ্ছে যে ওভারল্যাপিং অনেক অ্যাক্টিভিটি বিএসটিআই ভোক্তা অধিকার তারপরে এই ধরনের যত প্রতিষ্ঠান আছে অনেকগুলো আইন একটার সাথে একটা জড়িত আছে। তো সেই বিষয়গুলি আমরা আমাদের যে রেজাল করিম সাহেব এখানে আছেন আমরা এগুলো চিহ্নিত করেছিলাম কি সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়, যেগুলো স্ট্যান্ডার্ড আছে স্ট্যান্ডার্ড প্রণয়নের ক্ষেত্রে
বিএসটিআই এখন সংশ্লিষ্ট আছে, কিন্তু আমরা হয়তো স্ট্যান্ডার্ড তৈরি করেছিলাম, আমরা বলেছিলাম যে বিএসটিআই ভার্টিক্যাল ইয়াগুলো করুক, আমরা হরাইজন্টালগুলো করি। এভাবে কারা কারা কি স্ট্যান্ডার্ড প্রণয়ন করবে, কোন বিষয়টা কে করবে, আমরা একটা স্লোগান তখন করেছিলাম যে ওয়ান নেশন ওয়ান ফুড ল, সবগুলা ফুড ল একটা হবে, সব কিছু সম্মিলিতভাবে হয়ে যে ফুড সেফটি রিলেটেড ইস্যুগুলো যারা দেখবে সেজন্য একটাই ল হবে, সেজন্য একটাই আইন হবে। সে আমরা একটা স্লোগান দিয়েছিলাম যে ওয়ান নেশন ওয়ান ফুড ল। তার উপরে যে কোডেক্সের সাথে কোঅর্ডিনেশন বা এনফোর্সমেন্টের সাথে যে কোঅর্ডিনেশন, সেই কোঅর্ডিনেশনগুলো দেখা যাচ্ছে যে ফুড সেফটি অথরিটি যেখানে ফোকাল পয়েন্ট হওয়ার কথা সেখানে অন্য অথরিটি ফোকাল পয়েন্ট হয়ে হিসেবে আছে। সেই জন্য হয়তো ফুড সেফটি অথরিটির অনেক সদিচ্ছা থাকলেও সেই বিষয়গুলো নিয়ে তারা কাজ করতে পারে না। সেই জন্য এখন একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা ফুড সেফটি এই ওভারলেপিং অ্যাক্টিভিটিগুলো যেগুলো আছে বা গ্যাপ যেগুলো আছে সেই গ্যাপগুলো অ্যাড্রেস করার জন্য আমরা গ্যাপ অ্যানালাইসিস শুরু করেছিলাম। বাংলাদেশে যে উৎকৃষ্ট পদ্ধতি যেগুলো ছিল সেগুলো যেন বাংলাদেশে ফলো করা হয়, সেজন্য এগ্রিকালচার ডিপার্টমেন্টের সাথে আমরা কাজ করেছিলাম গ্যাপ অ্যানালাইসিসও কতটুকু হয়েছিল। তো সেই বিষয়গুলি আমরা ওই রেজাউল করিম সাহেব আমার যে কর্মকালের শেষ সময়ের দিকে রেজাউল করিম সাহেব পোস্টিং হয়েছিল, সেই সময় আমি ওনার সাথে কাজ করেছিলাম, বিশেষ করে যে আমাদের এই ওভারল্যাপিং অ্যাক্টিভিটিগুলো যেগুলো সমন্বয়ের প্রয়োজন, যে কার কর্তৃত্বে এই কাজগুলি হবে সেই বিষয়গুলো আমরা চিহ্নিত করে প্রাইম মিনিস্টার অফিসে তৎকালীন যে প্রিন্সিপাল সেক্রেটারি ছিল তার কাছে আমরা পেশ করেছিলাম, কারণ এটা একমাত্র সমাধান করা যাবে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে, অন্য কোনো অথরিটির মাধ্যমে এটা সমাধান করা যাওয়া সম্ভব হবে না। এই সমস্যাগুলো আমরা যত দ্রুত সম্ভব নিরসন করতে পারবো তাতে কিন্তু ফুড সেফটি অ্যাক্টিভিটিস যে মানে সুফল মানুষ দ্রুত পেতে শুরু করবে এবং এগুলি নিশ্চয় হবে সেই বিষয়গুলি আমি আশা রাখি। আমি সবসময় আশাবাদী বাংলাদেশে, বিশেষ করে যে সরকারের যে সদিচ্ছা সেই সদিচ্ছার জন্য আমি খুবই আশাবাদী যে বাংলাদেশের নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা একটা শক্ত ভিত্তি লাভ করবে এবং জনগণ দ্রুত এর সুফল ভোগ করবে। যাই হোক, আমি আর আলোচনার দীর্ঘায়িত করতে চাই না, তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে এবং বিশ্ব নিরাপদ খাদ্য দিবসে অভিনন্দন জানিয়ে আমার পক্ষ থেকে শেষ করতে ধন্যবাদ। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার, অনেক বিস্তারিত বিষয়ে দৃষ্টি দিক নির্দেশনা দেওয়ার জন্য। এবং স্যার আপনি যথার্থই বলেছেন যে আমাদের যে ডেল্টা প্ল্যান বা অষ্টম যে পঞ্চবার্ষিক পরিকল্পনায় যে দিক নির্দেশনা সেখানে ফুড সেফটিকে কিভাবে ফোকাস করা হচ্ছে এবং তার সাথে যদি সমন্বয় করে আমরা আমাদের অ্যাক্টিভিটিসগুলোকে লিঙ্ক আপ করতে পারি। আপনি স্যার প্রপারলি হাইলাইট করেছেন যে আমরা যে ইনিশিয়েটিভগুলো নিয়েছিলাম হেলদি মার্কেট, স্ট্রিট ফুড, রেস্টুরেন্ট গ্রেডিং, বিএসসি কোর্স, বিএইউ ইউনিভার্সিটিতে ল্যাবরেটরি নেটওয়ার্কিং, এছাড়া আমাদের প্রতিষ্ঠানকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে প্রাইম মিনিস্টার অধিদপ্তরের মাধ্যমে কিভাবে এর ক্ষমতা বাড়ানো যায় সে বিষয়ে আমরা কাজ করেছিলাম, টেকনিক্যাল কমিটির কথা বলেছেন স্যার, এগুলো প্রত্যেকটা জিনিসের সমন্বয় সাধন করা দরকার। পাশাপাশি যে জিনিসটা আমরা করতে পারিনি স্যার, এখন আপনারা যেটা শুরু করেছিলেন ইনফোসান কোডেক্স বা ফুড সেফটির ফোকাল পয়েন্ট হিসেবে, যদি ফোকাল পয়েন্টের জন্য স্যার ফুড সেফটির ফোকাল পয়েন্ট হিসেবে আমরা আমাদের ফুড সেফটি অথরিটিকে নমিনেশন দিয়ে পাঠিয়েছি, কিন্তু বাকি পয়েন্টগুলো তো আমরা এখনো করতে পারিনি। ফুড সেফটি অথরিটি সে ব্যাপারে কাজ করে দিয়ে যাচ্ছেন, আপনার এই দক্ষ দিক নির্দেশনার মাধ্যমে এবং নেতৃত্বে আমরা ফুড সেফটি অথরিটি অনেক দূরে এগিয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় বর্তমান ফুড সেফটি অথরিটি অনেক ইনিশিয়েটিভ নিয়েছে, পুরাতন অ্যাক্টিভিটিসের পাশাপাশি নতুন আরো ডাইনামিক স্টেপও গ্রহণ করেছে, সেগুলো এগিয়ে যাচ্ছে, আশা করি ইন ফিউচার আমরা এর রেজাল্টটা দেখতে পাবো। তো এই বিষয়ে এখন আলোকপাত করানোর জন্য আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট হিসেবে আমরা আমাদের সব বহুল আমাদের সকলের প্রিয় মোহাম্মদ রেজাউল করিম স্যার আমাদের মাঝে এসেছেন এবং উনি ওনার যে ডাইনামিক যে নেতৃত্ব এবং যে কর্ম পরিকল্পনা উনি গ্রহণ করেছেন সে বিষয়ে আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে স্যার, যেহেতু সর্বোচ্চ চেম্বার অফ কমার্স এর আপনি স্যার সিইও হিসেবে কাজ করছেন, আমাদের প্রচুর খাদ্য ব্যবসায়ীরা রয়েছেন, ফুড বিজনেস অপারেটর রয়েছেন যারা প্রচুর স্যার ট্রেডের ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ারের জন্য প্রচুর স্ট্রাগল করছে, টেস্ট রিপোর্টের জন্য প্রচুর ডিলে হচ্ছে, কাস্টমস ক্লিয়ারেন্সের জন্য সময় লাগছে, সেই ধরনের সাপোর্ট গুলো যদি আপনাদের এখান থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয় এবং সেটা পলিসি মেকিং এর জন্য রিফ্লেক্টেড করা যায় সেক্ষেত্রে আমাদের এই ট্রেড ফ্যাসিলিটেশন হিসেবে খাদ্য ব্যবসায়ীদের অনেক উপকার হয় এবং বাংলাদেশের
যেহেতু ডাব্লিউটি সিগনেটারি কান্ট্রি, আমরা আমাদের সেই ডাব্লিউটি সিগনেটারি কান্ট্রির মূল রেজাল্ট আমরা পেতে পারি, সে বিষয়ে আপনার সাথে নিশ্চয়ই আমরা পরবর্তীতে স্যার বসবো এবং আপনার আপনার ইন্টারফারেন্স দরকার স্যার এই ব্যাপারে সহযোগিতার জন্য। যাই হোক, এই ব্যাপারে আমি রিকোয়েস্ট করব আমাদের সম্মানিত মেম্বার মোহাম্মদ রেজাউল করিম স্যার তার তার বর্তমান অবস্থান এবং আগামীতে কর্ম পরিকল্পনা বিষয়ে ফুড সেফটি অথরিটি কি ভাবছে এবং কি পরিকল্পনা গ্রহণ করছে সে বিষয়ে। আমাদের রেসপেক্টেড টিচার মোহাম্মদ রেজাউল করিম স্যার, ধন্যবাদ। ইমরুল, থ্যাংক ইউ ইমরুল ফর ইন্ট্রোডিউসিং মি। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং অ্যান্ড গুড মর্নিং ফর এক্সপ্যাট্রিয়েট মেম্বার্স দোজ হু আর আউট অফ বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমি বাংলায় বাংলাই বলি যেহেতু আমাদের বেশিরভাগ অডিয়েন্স বাংলায় আছেন আমাদের, সেজন্য বাংলায় শুরু করছি। বিশ্ব খাদ্য নিরাপদ খাদ্য দিবস 2021 উদযাপন উপলক্ষে যে আজকের যে আয়োজন, আমাকে এখানে যে কথা বলার যুক্ত করার জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে ইতিপূর্বে মিশেল নেলসনকে সাথে তার কিছু সময় তার সান্নিধ্য পেয়েছিলাম যে একটা জায়গায়। আমি অত্যন্ত কৃতজ্ঞ আমি আমাদের প্রাক্তন চেয়ারম্যান জনাব মাহফুজুল হক সাহেব, তার ডাইনামিক লিডারশিপে আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কিছুদিন তার সেই সাহায্য পেয়েছি। আমি জনাব নুরুল আফসার স্যার, অত্যন্ত প্রাজ্ঞ অভিজ্ঞ এবং খুব দৃঢ়প্রত্যয়ী ঋজু স্বভাবের একজন লিডার, যিনি আসলে কথার চেয়ে কাজে বেশি মানে প্রাধান্য দিতেন। এবং সাথে সাথে আমি আরো আনন্দিত, যাদের কথা না বললেই আমি মানে এখানে নিজেকে ছোট করা হবে, আসলে সেই অতি ইমরুল হাসান এবং মাসুদ আলম, যাদেরকে আমি এখনো নিরন্তর, যদিও তারা ফুড সেফটি অথরিটির সাথে কাজে নেই, কিন্তু তাদের সেবা এবং তাদের পরামর্শ আমি নিরন্তর পেয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমি আল্লাহকে ধন্যবাদ যে আমাকে এই ধরনের একটি প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ দিয়েছে। আমরা যে কথাগুলো আমরা ইতিপূর্বে শুনেছি আমাদের উলুফসার স্যারের কাছ থেকে, আমাদের মাহফুজুল স্যার, সবগুলোকেই মানে এন্ডোর্স করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তথা সমগ্র বাংলাদেশবাসীদের, বাংলাদেশিদের পক্ষ থেকে, যে তারা কতটুকু কমিটমেন্টের মাধ্যমে, কতটুক আত্মপ্রত্যয়, দৃঢ়প্রত্যয় এবং দেশমাতৃকার প্রতি তাদের কতটুক কমিটমেন্ট থাকাতে, প্রতিশ্রুতিশীল থাকাতে তারা এই অনেকগুলো কাজ করেছে, যেখানে বাংলাদেশে নিরাপদ খাদ্যের বিষয়ে সচেত আসলে কোনো বিশেষজ্ঞ বা পর্যাপ্ত জ্ঞানের অধিকারী ব্যক্তির এখানে প্রচুর ঘাটতি রয়েছে। এই ঘাটতির মধ্যেও তারা বিভিন্ন ভাবে নিজস্ব বা ঐকান্তিক ইচ্ছায় তারা অনেক দূর কাঁধে গিয়েছেন, একটি নতুন প্রতিষ্ঠান করেছেন, একটি প্রতিষ্ঠানের অনেকগুলো কাজ ভিত্তি দিয়েছেন, অনেক ধরনের কাজের, বিস্তৃত কাজের, বহুমুখী কাজের তারা স্ফুরণ ঘটিয়েছেন। আমি মাহফুজুল হক সাহেব স্যারের পর সময় এসেছি ওনার প্রায় শেষের দিকে, তারপরে শুরু হলো 2019-এর জয়েন করার পর 2020 সাল থেকে তো শুরু হয়ে গেল সারা বিশ্বব্যাপী যে যে একটি মহামারী আতঙ্ক। আমরা এর ভিতরেও আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ মধ্যে কয়েকবার অ্যাপেক্স পদে বদল হলো, তিনজন নতুন চেয়ারম্যান আসলেন গেলেন, ফলে আমাদের যেভাবে আমাদের মাহফুজুল হক স্যার চলে যাওয়ার পরে যেভাবে আমাদের বিষয়গুলা চালিয়ে নেওয়ার প্রয়োজন বা সুযোগ ছিল, আমরা সেই সুযোগটা ধরে রাখতে পারিনি। বিভিন্ন কারণে আমাদের যেহেতু নতুন প্রতিষ্ঠান, অর্গানোগ্রামের কিছু জটিলতা ছিল, যে কারণে আমাদের ওইভাবে আমাদের দক্ষ লোকবল এবং যে সমস্ত আপনার নথিপত্র বা তথ্যাদি ছিল, তথ্যাদি সংরক্ষণ, তথ্যাদির একটি একটি সাবলীল গতিময়তা এখানে হারিয়ে ফেলেছে। যাই হোক, সবগুলা অ্যাডভার্সারিজ থাকবে, চ্যালেঞ্জ না থাকলে আসলে জীবনের সৌন্দর্য উপভোগ করা যায় না, চ্যালেঞ্জ পূর্ণ কাজে আনন্দ বেশি। আমরা অনেক কাজ শুরু করেছিলাম,
কোনো কাজ তারা শুরু করার পরে মাঝ পর্যায়ে আমরা কিছুটা আমাদের এই যে করোনার কারণে বা এই ধরনের অবস্থার কারণে আমরা কিছু থমকে আছি, তারপরে বেশ কিছু কাজের হাত দেওয়া হয়েছে। আমরা চিন্তা করছি যে পিসমিল আকারে কোনো কাজ না করে আমরা একটি চাই যে সিস্টেমেটিক অ্যাপ্রোচে এগিয়ে যেতে। তার ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে আপনারা জানেন এবং অনেকেরই সুযোগ হয়েছে কাজ করার। আমরা প্রায় 64টি জেলায় নিরাপদ খাদ্য কর্মকর্তা পদায়ন করেছি এবং আমাদের রিসার্চ অফিসার, তারপর সাইন্টিফিক অফিসার, মনিটরিং অফিসার এইগুলো আমাদের নিয়োগ নিয়োগ হয়েছে। কিন্তু যে বিষয়টা হচ্ছে যে যে আমাদের যেহেতু আমাদের বাংলাদেশে নিরাপদ খাদ্যের সংক্রান্ত যে এডুকেশনটা আমাদের পিছিয়ে ছিলাম, যে সমস্ত কর্মকর্তাদের আমরা নিয়েছি তারা কিন্তু আসলে বেসিক ফুড সেফটি বিষয়ে যে এটা যে অ্যাপ্লিকেবল অ্যাপ্লিকেশন সায়েন্স এই বিষয়ে তাদের ধারণাটা এতটা গভীর না থাকতে তাদের যে ট্রেনিং এর প্রয়োজন, তাদেরকে যে প্রশিক্ষণের প্রয়োজন সেটা করতেই আমাদের বেশ কিছু হ্যাসেল করতে হয়েছে, সম্মুখীন হতে হয়েছে। যার তারপরেও আমরা ফাও বা ইউএসএইডের সহায়তা তাদেরকে এবং আমরা ওয়ার্ল্ড ব্যাংক ইউনিডো সহায়তায় আমরা তাদেরকে কিছু ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আমরা তাদেরকে ফাউন্ডেশন ট্রেনিং এর আয়োজন করেছি এবং কিছু তাদের প্রফেশনাল ট্রেনিং এর আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন সেক্টর ওয়াইজ তাদের ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে। আমরা আমাদের কর্মকর্তাদের আগে প্রশিক্ষিত করে তাদেরকে যোগ্যোপযোগী করে তাদেরকে এই রেসপন্সিবিলিটিটা নেওয়ার ক্ষেত্রে প্রস্তুত করতে চাচ্ছি। পাশাপাশি ইতিমধ্যে কিছু আমরা সফট আইটেম, সফট আমাদের টুলস, সফট পাওয়ার টুলস আমরা ডেভেলপ করার চেষ্টা করেছি। যে মাহবুব স্যার বলেছেন ওনার সময় 9টা প্রবিধান মালা হয়েছিল, আমরা ইতিমধ্যে প্রায় আরো 3টা প্রবিধান মালা জারির অপেক্ষায় আছে, ফাইনাল জারি হয়ে যাবে অর্থ আইন মন্ত্রণালয়ে, আরো 2টা অন দা কার্ড, প্রায় 6-7টা নতুন প্রবিধান মালা হতে যাচ্ছে। আমরা আমাদের জেলা পর্যায়ের অফিস নিয়েছি, আমাদের যে অর্গানোগ্রামটাকে আমরা রিভিজিট করতে কাজ শুরু করে দিয়েছি, আইনটাকে রিভিজিট করে রিভাইজ করে করার কাজ শুরু হয়েছে। কোডেক্স এর কথা বলা হয়েছে যা এবং ইনফুসান, এগুলোর জন্য আমরা ইতিমধ্যে মন্ত্রী পরিষদ সরকারের উচ্চ পর্যায়ের আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আশা করছি খুব শিগগিরই এই বিষয়টা নিষ্পত্তি হবে, ইনফুসানের বিষয়টা নিষ্পত্তি হবে। আমরা আরো যে খাদ্যের মান যেটা স্যার বলেন ভার্টিক্যাল স্ট্যান্ডার্ড, এটাকেও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মানে আওতায় নিয়ে আসার জন্য প্রস্তাব প্রেরণ করা হয়েছে, সেটা মন্ত্রী পরিষদ বিভাগে বিবেচনাধীন আছে। ইতিমধ্যে আমরা হোটেল রেস্টুরেন্ট গ্রেডিং দিয়েছিলাম, গ্রেডিং নিয়ে বেশ কিছু কথাবার্তা যখন হলো আমরা নিজস্ব আমরা স্টাডি করে দেখেছি যে বিশেষ করে আমাদের যে খাদ্য কর্মী আছে তাদেরকে যদি আমরা প্রশিক্ষিত করতে না পারি, তাদের যদি কালচারাল বা বিহেভিয়ারাল যে তাদের কগনিটিভ ডেভেলপমেন্ট যদি না করতে পারি তাহলে আমাদের যতই আমরা দিই আপনার গ্রেডিং দিই সেটা কোনো মানে ফায়দা বই আসবে না। সেই জন্য আমরা আপাতত গ্রেডিংটাকে, গ্রেডিং এর সাথে সাথে আমরা ওই সমস্ত খাদ্য কর্মীদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা, ওরিয়েন্টেশনের ব্যবস্থা করেছি। আমরা যেহেতু এখন কোভিড সময়ে আমরা ফিজিক্যাল মুভমেন্টের মাধ্যমে দিতে পারছি না, আমরা ডিজিটাল সিস্টেমে অনলাইন ট্রেনিং এর একটা পদক্ষেপ নিয়েছি এবং শুরু হয়েছে। আমরা জেলা পর্যায়ে ট্রেনিং শুরু হয়েছে আমাদের জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা অনলাইন মনিটরিং সিস্টেম ইনস্টল করেছি, ঢাকা শহরে বেশ কয়েকটি হোটেলকে আমরা নিয়ে আসতে পেরেছি এবং এই কাজ এগিয়ে চলছে এবং ঢাকার বাইরেও গাইবান্ধা সিলেটেও আমরা এই ডিজিটাল মনিটরিং সিস্টেম আমরা এক্সপ্যান্ড করেছি। আমরা ডিজিটাল মনিটরিং যে অ্যাপ প্রস্তুতের পদক্ষেপ নিয়েছি, কাজ এগিয়ে চলছে। ইত্তকার যে সমস্ত আমাদের প্রিভেন্টিভ যে মেজার গুলো সেগুলোর ক্ষেত্রে আমরা একটু বেশি জোর দিচ্ছি, কারণ আমরা যা আপনারা কথায় সকলের কথায় এটা এসেছে যে বাংলাদেশে আসলে কিউরেটিভ বা এনফোর্সমেন্ট বা সিস্টেমের মাধ্যমে যে আগে প্রিভেন্টিভ অ্যাকশনটাই সবচেয়ে বেটার, আমরা এই জন্য ওরিয়েন্টেশন ট্রেনিং এবং ক্যাম্পেইন যেদিকে জোর দিয়েছি। আপনারা মুজিব শতবর্ষে আমরা প্রত্যেকটা উপজেলায় বাংলাদেশের প্রতিটা উপজেলাকে আমরা নিরাপদ খাদ্য সংক্রান্ত ক্যাম্পেইন বা প্রচার প্রচারণার আওতায় নিয়ে এসেছি। গ্রাম বাংলায় আমরা নিরাপদ খাদ্যের প্রয়োজনীয়তা এর
এর উপকারিতা, এর ক্ষতিকর দিক এবং এর যে আইনগত যে বিষয়গুলো আছে এগুলো আমরা বিভিন্নভাবে প্রচার করেছি। আমরা আরো টিওটি কোর্সের জন্য পদক্ষেপ গ্রহণ করেছি, যারা টিওটি কোর্সের মাধ্যমে আমরা গ্রাম গ্রামান্তরে যে আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ খাদ্য প্রতিষ্ঠান আছে যারা খাদ্য ব্যবসার সাথে জড়িত তাদেরকে প্রশিক্ষিত করার, তাদের কাছে এই নিরাপদ খাদ্যের যে মেসেজ গুলো যে সমস্ত তথ্য আদি আছে তাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করেছি। আমরা ইতিমধ্যেই আচ্ছা যারা কথা বলছেন একটু অনুগ্রহপূর্বক মিউট করবেন, আমরা বিভিন্ন পর্যায়ে অ্যাডভোকেসি প্রোগ্রাম গ্রহণ করেছি বাংলাদেশ স্কাউটসের সাথে, আমরা এমওইউ করার চূড়ান্ত পর্যায়ে, তাদের মাধ্যমে আমরা শিক্ষক শিক্ষার্থীদের মাঝে আমরা নিরাপদ খাদ্যের বার্তাটি পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা নিরাপদ খাদ্যকে দেশ এবং শুধু দেশ নয় আমরা আন্তর্জাতিক পর্যায়ে এটাকে নিশ্চিত করার জন্য আমাদের আমদানি নীতি আদেশ আদেশে নিরাপদ খাদ্যের যে বিষয়টা যেটা যার মাধ্যমে আমদানি বাংলাদেশে আমদানি রপ্তানি হয়ে থাকে, যে আমদানি নীতি আদেশ, সেই আমদানি নীতি আদেশ সংশোধনের জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে আমরা প্রস্তাব প্রেরণ করেছি এবং সেটা সেটা বিবেচনাধীন আছে। আশা করা যাচ্ছে যে আগামী যে প্রকাশিতব্য আমদানি নীতি আদেশে নিরাপদ খাদ্যের যে সমস্ত বাধ্যবাধকতা আছে সেগুলোকে এখানে যুক্ত করা হবে। সেই ক্ষেত্রে আমদানি নীতির ক্ষেত্রে আমাদের আমদানির ক্ষেত্রে আমাদের নিরাপদ খাদ্যের কয়েকটা বিষয় ইতিমধ্যে আমরা আশা করি যে সমাধান হয়ে যাবে। আমরা হেলদি মার্কেট প্রজেক্টের বিষয়ে বলা হয়েছে, সেখানে হেলদি মার্কেটের বিষয়ে আমরা সিটি কর্পোরেশনগুলোতে আবার চিঠি দিয়েছি, আমরা তাদের সাথে যোগাযোগ করছি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন সাথে আমাদের বৈঠক হয়েছে। তারা কমিট করেছে এই এই চালিত আগামী অর্থ বছরে তারা ঢাকা শহরে দুইটা হেলদি মার্কেটের একটা একটা পাইলট প্রজেক্ট তারা করবেন এবং এই নিয়ে তারা কিছু আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ডিপার্টমেন্ট অফ লাইফস্টক, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার যৌথভাবে কাজ করছে। আমরা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের সাথে তাদের সাথে মিলে আমরা বিভিন্ন উপজেলা পর্যায়ে উপজেলাগুলোকে নিরাপদ খাদ্য, নিরাপদ সবজি উপজেলা পরিণত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। নরসিংদীর বেলাবুর এবং দিনাজপুরের খানসামা, এরকম কিছু কিছু উপজেলাকে আমরা বাছাই করেছি। আমরা ইতিমধ্যেই আমাদের সবচেয়ে বড় যে কতগুলা আমাদের নিরাপদ খাদ্যের বিষয়ে কতগুলা দুর্বলতম দিক হচ্ছে আমাদের পর্যাপ্ত ডাটা নেই। বাংলাদেশে কতগুলা খাদ্য প্রতিষ্ঠান আছে, কি ধরনের খাদ্য প্রতিষ্ঠান আছে সেইগুলোর ডাটা আমাদের কাছে ছিল না। আমরা আমাদের কাছে কিছু ডাটা ছিল, বিভিন্ন পর্যায়ে আমরা কিছু তথ্য পেয়েছিলাম, সেগুলো অথেন্টিসিটি ছিল না। আমরা এই সমস্ত এখন ডাটা জেনারেশনের কাজ হাতে নিয়েছি যে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা উপজেলা ভিত্তিক কি ধরনের খাদ্য প্রতিষ্ঠান কি ধরনের আছে সেটা আমরা তালিকাভুক্ত করার উদ্যোগ নিয়েছি এবং কাজ শুরু হয়েছে। আমরা ঝুঁকিপূর্ণ খাদ্যের বিষয়ে আমরা সেটা একটা ডাটাবেস তৈরি করার উদ্যোগ নিয়েছি। ঝুঁকিপূর্ণ খাদ্য সংক্রান্ত উৎসবাদী যেগুলো হয় সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী খাদ্য যে বা খাদ্য উপকরণ যেগুলো আছে সেগুলোকেও আমরা একটা ডাটাবেস এর ভিতরে আনার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা চাচ্ছি একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে একটি আমরা সারা দেশে একটি ফুড সেফ ফুড কালচার গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যেই মিনিস্ট্রি অফ কালচারের সাথে কথা বলেছি, প্রস্তাব দিয়েছি, তাদের মাধ্যমে আমরা খাদ্য নিরাপদ খাদ্য সংস্কৃতিকে মানে সাংস্কৃতিক পরিমণ্ডলকে ব্যবহার করে কিভাবে আমরা জনমনে নিরাপদ খাদ্যের ধারণাটিকে আমরা এখানে এস্টাবলিশ করা যায়, কিভাবে এখানে প্রতিপালিত করা যায় সেটা চেষ্টা করছি। আশা করি সেটা খুব শীঘ্রই সম্ভব হবে। আমরা ইতিমধ্যেই বিভিন্ন শিক্ষা বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সাথে এমওইউ করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি, বা পার্টিকুলারলি যারা মাঠ পর্যায়ে যারা বেশিভাবে কাজ করেন, জনগণের সাথে যারা সম্পৃক্ত বেশি সেই সমস্ত প্রতিষ্ঠান সাথে আমরা কাজ করার জন্য এগিয়ে যাচ্ছি। আমরা প্রাইভেট সেক্টর এঙ্গেজমেন্টের বিষয়ে আমরা ইতিমধ্যেই
আমাদের কর্মকর্তাদেরকে থার্ড পার্টি অ্যাসুরেন্সের বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং তারা কিছু কিছু প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আমরা যে আমাদের যে গত 2 ফেব্রুয়ারি নিরাপদ খাদ্য দিবসে আমরা বিশেষভাবে প্রাইভেট সেক্টরকে ফোকাস করে আমরা তাদের কথা, তাদের সমস্যাগুলা চিহ্নিত করে তাদের সাথে কিভাবে তাদেরকে নিরাপদ খাদ্যের কে নিরাপদ খাদ্য নিশ্চিত করা যায় তাদের মাধ্যমে, কিভাবে তারা জনগণের জন্য যে তাদের যে সার্ভিসটা সেটা নিরাপদ করবে সেই বিষয়ে তাদের সাথে আমরা কাজ করার কৌশল প্রণয়ন করছি। আমাদের যে ইতিপূর্বে প্রণীত 2017 সালে যে একটি নিরাপদ খাদ্য সংক্রান্ত একটি কৌশলগত অবস্থানপত্র ছিল সেটা এই বছর শেষ হয়ে যাচ্ছে। আমরা সেটা রিভিউ করে আগামী 5 বছরের জন্য অর্থাৎ 2022 থেকে 2026 এই পর্যায়ের একটি কৌশল পত্র প্রণয়নের জন্য বাংলাদেশ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন ফাও এর সহায়তায় আমরা একটি কৌশল পত্র প্রণয়নের কাজ হাতে নিয়েছি এবং সেটা প্রাথমিক কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা সেটা নিয়ে স্টেক হোল্ডার অ্যানালাইসিস করব এবং পরবর্তীতে সেটাকে আমরা চূড়ান্ত করব। আর আমরা আমাদের যে যে বিষয়টি দরকার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের, নিরাপদ খাদ্য আপনারা সকলেই জানেন যে একটা জটিল প্রক্রিয়া, এটার সাথে শুধুমাত্র কোন একক ব্যক্তি বা একক প্রতিষ্ঠানের এটা একটা দায়িত্ব নয়, এটা সব যারা খাবার আমরা গ্রহণ করি এবং খাবার উৎপাদন করি আর মাঝামাঝি যারা সকলকে জড়িত করে এটা এটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে। সেই জন্য আমরা যে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত সংস্থা এটার সাথে জড়িত আছেন সরাসরি বা অপ্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদেরকে আমরা একই ছাতার নিচে আনার জন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছিলাম, কিন্তু এই কোভিড এর কারণে আমাদের সেই উদ্যোগটা আমরা বাস্তবে রূপ দিতে পারি নাই। আমরা চিন্তা করে পরে চিন্তা করলাম যে ওয়েবিনার মানে অনলাইনে, কিন্তু অনলাইনে এই সমস্ত মানে উদ্যোগ খুব বেশি ফলদায়ক হয় বলে আমাদের কাছে প্রতিভাত না হওয়াতে আমরা একটা সুদিনের অপেক্ষায় আছি যখন আমরা এই বৃহৎ পরিসরে আমরা এই কাজটা করব। আমরা ইনশাআল্লাহ আগামী বছর শুরুতেই আমরা যে আমাদের যে প্রচার মাধ্যম আছে, মিডিয়া যে একটা জগৎ আছে যারা যাদের অত্যন্ত একটি ভালো ভূমিকা আছে তাদেরকে আমরা আমাদের সাথে সম্পৃক্ত করতে চাই, তাদেরকে নিয়ে আমরা একটা মিডিয়া নিরাপদ খাদ্য নিশ্চিত মিডিয়ার ভূমিকা শীর্ষক একটি গ্র্যান্ড সেমিনার আয়োজন করব, যার মাধ্যমে আমরা এই মিডিয়াকে আমাদের রোল আমাদের সাথে মানে অ্যাক্টিভলি যাতে পেতে পারে সেটার চেষ্টা করছি। আমরা প্রথমেই বলেছি যে স্যার আপনারা যারা আমাদের মাহফুজুল হক স্যার বা তার পূর্ববর্তীতে ইফতেখার স্যার ওনারা যেভাবে শুরু করেছিলেন আমরা পিছিয়ে যাইনি, আমরা কিছুটা আমাদের পূর্ববর্তী কাজগুলো রিভিজিট করছি, রিভিউ করছি, রিভিউ করে আমরা আমাদের ব্যাক থ্রোটা ইনশাল্লাহ মানে আমরা দিতে পারবো খুব শিগগিরই। আমরা নতুন আঙ্গিকে, নতুন ফর্মে, নতুন চিন্তায় নতুনদের সাথে নিয়ে আমাদের নতুন কর্মকর্তা যারা আছেন তাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই সারা বাংলাদেশে প্রায় 64টা জেলার যারা খাদ্যকর্মী আছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের খাদ্যকর্মী, যারা হোটেলে কাজ করেন, যারা রেস্টুরেন্টে কাজ করেন, যারা খাদ্য দোকানে কাজ করেন, যারা হিমাগারে কাজ করেন, যারা খাদ্য পরিবহন করেন, যারা খাদ্য সংরক্ষণ করেন, এই সকল পর্যায়ের কর্মীদেরকে নিয়ে কিছু ওরিয়েন্টেশন বা অবহিতকরণ কোর্সের সূচনা করে দিয়েছি এবং আশা করি যে এটা আমাদের সামনে আমাদেরকে আমাদের চলার পথে আমাদের যে স্টেক হোল্ডারের সংখ্যা আরো বাড়াবে এবং আমাদের কাজকে সহজ করে দেবে। ইতিমধ্যেই আমরা স্যাররা শুরু করেছিলেন শিক্ষা পাঠ্যক্রমে নিরাপদ খাদ্যের জন্য, এটা আমরা আবার উদ্যোগ হাতে নিয়েছি যাতে করে এটাকে কাজ করা যায়। আমরা বাংলাদেশ স্কাউটসের মাধ্যমে, বাংলাদেশে 21 লাখ স্কাউট আছে, প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউট আছে, তাদের মাধ্যমে আমরা কাব স্কাউট আছে, তাদের মাধ্যমে আমরা নিরাপদ খাদ্যটাকে আমরা আরো মাঠ পর্যায়ে, আমরা আরো তৃণমূল পর্যায়ে এটাকে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের উদ্যোগটা যেহেতু এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং এটা আসলে এটার মধ্যে স্ট্যান্ডবাজি যাকে বলা হয় আপনার মানে বাংলায় সেটা আমি ঠিক
উপযুক্ত দিতে পাচ্ছি না, স্ট্যান্ড বাজিতে দিকে আমরা যেতে চাচ্ছি না, আমরা মানে একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ এগিয়ে যেতে চাচ্ছি। আমাদের ইতিমধ্যে আমরা জানেন যে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে একটি একটি স্ট্যাংদিনিং প্রজেক্টের জন্য আমরা ইতিমধ্যে সে দাখিল করা হয়েছিল, নিরাপদ সেটা প্ল্যানিং কমিশন এক নাকি সেটা পাশ হয়েছে, দুঃখিত। এবং জাইকার সাথে আমাদের আরেকটা প্রকল্প প্রায় চূড়ান্ত হওয়ার পথে, যার মাধ্যমে আমরা আমাদেরকে আমাদের অ্যাক্টিভিটিসটাকে আমাদের যে কর্মকাণ্ডকে আমাদের যে নিরাপদ খাদ্যের যে আসল উদ্দেশ্য যে আরাধ্য সেই অবস্থায় আমরা আরো এগিয়ে যেতে পারবো। আমরা জাপানিজ গভর্নমেন্টকে প্রাথমিকভাবে সন্তুষ্ট করতে পেরেছি যে আমাদের একটি প্রধান কার্যালয় তার সাথে রেফারেন্স ল্যাবরেটরি করার বিষয়ে ইতিমধ্যেই আমরা মহামান্য সদস্য সরকারের মাননীয় মন্ত্রী খাদ্যমন্ত্রী মহোদয় এবং খাদ্য সচিব মহোদয়ের ঐকান্তিক ইচ্ছায় আমরা এই এই প্রতিষ্ঠান করার বিষয়ে যে প্রয়োজনীয় যে ভূমির একটি নিশ্চয়তা আমরা পেয়েছি, আমরা সেই সেই ক্ষেত্রে আমরা কাজ ইনশাল্লাহ আমরা কাজ শুরু করতে পারবো। জাপানিজ গভর্নমেন্ট সরকার সেটা অনুমোদন হয়তো বা দিয়ে দিবেন ইনশাল্লাহ, আশা করছি খুব শীঘ্রই। তো এই কাজগুলো আমরা করতে পারলে আমরা আশা করি যে, কারণ এক নিজে অন্যের বাসায় ভাড়া থেকে এই কাজগুলো করা যেত না, আমাদের অনেক ঘাটতি ছিল, আমাদের কোনো ল্যাবরেটরি নাই, আমাদের কোনো লাইব্রেরি পর্যন্ত ছিল না, লাইব্রেরি পর্যন্ত নাই, আমাদের যে সমস্ত ডকুমেন্টেশন আছে এগুলোর কোনো অফিসিয়াল বা সিস্টেমেটিক অ্যাপ্রোচই ছিল না, আমরা সেগুলোকে একটা সিস্টেমেটিক ওয়েতে আনার মানে চেষ্টা করছি। কারণ আপনি যদি আপনার হিউম্যান রিসোর্স স্ট্যান্ডিং না করেন, তাহলে হয়তো বা বিভিন্ন পর্যায়ে পৃথক পৃথক কিছু একটা কাজ করা যাবে, কিন্তু সেগুলোকে সাস্টেনেন্স করা যাবে না। যেমন যেভাবে আমরা করা হয়েছিল যে স্যাররা উদ্যোগ নিয়েছিলেন আমাদের স্ট্রিট ভেন্ডারদেরকে যারা পথসভা তৈরি করেন তাদের জন্য কিছু করা, কিন্তু সেটা কিন্তু খুব একটা ভালো উদ্যোগটা সফল করা যায় না বিভিন্ন রকম মানে জটিলতার কারণে। তো আমরা এই সমস্ত বিষয় থেকে শিক্ষা নিয়ে আমরা ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি, আগে ওই সমস্ত যারা ভেন্ডার আছে তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে টার্গেট করে ইতিমধ্যে তাদেরকে তালিকা করার কাজ শুরু হয়েছে। তারা তালিকাভুক্ত হওয়ার পরে আমরা সিটি কর্পোরেশনের ওয়ার্ড ভিত্তিক আমাদের এই কাজগুলো প্রশিক্ষণ চলবে, পরবর্তীতে তাদেরকে আমরা বিভিন্ন ফেসিলিটিস যা তাদেরকে তাদের ভ্যান তৈরি করে দেওয়া এবং বাংলাদেশ পুলিশ বাংলাদেশ সিটি কর্পোরেশন বা পৌরসভাগুলার সহযোগিতায় আমরা একটি নিরাপদ খাদ্যের একটি প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জেলায় আপাতত এবং সিটি কর্পোরেশনে আমরা নিরাপদ পথ খাবার কর্নার করার একটা মানে উদ্যোগ গ্রহণ করেছি। তো এই সমস্ত উদ্যোগগুলো আস্তে আস্তে আমরা আশা করি যে খুব শিগগিরই একটা ফলদায়ক অবস্থায় যাবে। আমরা সকলেই মিলে আমাদের বাংলাদেশকে একটি নিরাপদ খাদ্যের আবাসভূমি হিসাবে আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের মাথায় এটাও আছে, আমরা আমরা জানি যে ইদানিং আমাদের ফুড সভরেনটি খুব মানে বিপদ সম্মুখীন, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর অত্যাচারে আমাদের যে অরিজিনাল ফুড গুলো হারিয়ে যাওয়ার উপক্রম। আমরা ছোটবেলায় যে সময় যেভাবে নাস্তা করতাম যে সময় এগুলো এখন আর মানুষ মানে চিন্তা করে না, যেগুলো হেলদি ছিল আমরা সেগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি, মানুষকে তার অরিজিনাল কালচার অরিজিনাল ফুড কালচার উইথ সেফটি এটা ফিরিয়ে দেওয়ারও আমাদের একটা ইচ্ছা আছে, সেটা আমাদের আমাদের প্ল্যানের মধ্যে আছে। তো আমাদের আমরা এইগুলো বাস্তবায়নে আমরা যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেন, যারা স্বাধীনভাবে কাজ করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, খাদ্য শিল্পে কাজ করেন, সকলের ঐকান্তিক সহযোগিতা চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা খুবই নবীন একটা প্রতিষ্ঠান, এত নবীন যে তার নিজস্ব লোকবল যাদের অভিজ্ঞতা মাত্র হয়তো এক বছর হয়েছে, এত একটি নবীন প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা যে আমরা যে সেবা পাচ্ছি এটাকে মানে অস্বীকার করার এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই। আমরা সকলকে আমাদের সহযোগিতার জন্য বুদ্ধি পরামর্শ দিয়ে কিভাবে আমরা এই বাংলাদেশে আমাদের দেশটাকে নিরাপদ খাদ্যের একটি
একটা কালচার, একটা একটা ভূমি বা একটা ডেস্টিনেশন হিসেবে আমরা গড়ে তুলতে পারি সেটা নিশ্চিত করে সকলের সহযোগিতা হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। রাত্র গভীর হয়ে গিয়েছে, সকলেই নিশ্চয়ই তার রাতের আহারের জন্য ব্যস্ত আছেন। তো আবার কথা হবে। আমি আশা করব যে ইমরুল মাসুদ আজকে যে শুরু করেছেন এটা প্রায়শই এই ধরনের একটা প্ল্যাটফর্ম করা যেতে পারে, আলোচনা করা যেতে পারে। আমাদের পক্ষ থেকে কথা বলা যারা স্টেক হোল্ডার আছেন তাদের কাছ থেকেও আমরা বিভিন্ন পরামর্শ, বিভিন্ন অভিযোগ, বিভিন্ন তথ্য আমরা নিতে পারবো এবং তথ্য বিনিময়ের মাধ্যমে আমরাও উপকৃত হব, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ উপকৃত হবে, দেশ উপকৃত হবে এবং সর্বোপরি বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ। কারণ ফুড সেফটিটা এটা এখন কোনো রিজিওনাল ইস্যু নয়, কোনো কান্ট্রি ইস্যু নয়, এটা হচ্ছে একটা গ্লোবাল ইস্যু। যেমন আমরা গুয়াতেমালার এলাচি খাই, ঠিক ঠিক আমার খাবারও অন্য দেশের খাওয়ার লোকের খাওয়ার রাইটস আছে। সেই মাথায় রেখে আমরা একটা নিরাপদ খাদ্যের পরিবেশ সৃষ্টির প্রত্যয় নিয়ে আমার বক্তব্য আপাতত এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং আয়োজককে ধন্যবাদ যে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কাউকে যদি অজান্তে কষ্ট দিয়ে থাকে, ক্ষমা প্রার্থনা করছি। ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার। আপনার আপনার অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য এবং কারেন্ট যে অ্যাক্টিভিটিস বিএফএসএ গ্রহণ করেছে জাতির কল্যাণে এবং কিভাবে আমরা সেটা অ্যাচিভ করবো তার একটা রোডম্যাপ আমাদের সাথে শেয়ার করার জন্য আমরা সত্যি উপকৃত হয়েছি। আমাদের সাথে ইউনিভার্সিটি একাডেমিয়া রয়েছেন, ফুড সেফটি ম্যানেজমেন্ট কোর্স যেখানে চালু হয়েছে সেখানকার ডক্টর রাখি চক্রবর্তী, উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং ওনারাই বাংলাদেশের ফুড সেফটি ডে খুব সফলভাবে ফিল্ড লেভেলে পালন করেছেন, ছাত্ররা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমাদের সাথে ইন্ডাস্ট্রির ফুড বিজনেস অপারেটররা এন্টারপ্রেনাররা রয়েছেন আমাদের সাথে বিভিন্ন ট্রেড গুড অ্যাসোসিয়েশনের মেম্বাররাও রয়েছেন। তো আমি অনেক অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমরা ওদের খুব বেশিক্ষণ সময় নিব না, অবশ্যই 10টার মধ্যে আমরা ক্লোজ করব। তো এই পর্যন্ত যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমরা কোশ্চেন অ্যান্সার করব, যেহেতু আমাদের বিজ্ঞ প্রাক্তন এবং বর্তমান যারা লিডার রয়েছেন ফুড সেফটির ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সকলেই আছেন, যদি মিস লিফট করেছেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে আমরা একটা বা দুটা কোশ্চেন নিয়ে আমরা সভাপতির বক্তব্য শুনে আমরা প্রোগ্রামটা শেষ করব। সবাই বোধ হয় ক্ষুধার্ত, বুঝতে পেরেছি কোশ্চেন বোধ হয় নাই। ইতিপূর্বে আমরা যে প্রোগ্রামগুলো করেছি সেখানে দেখেছিলাম যে আমাদের বক্তব্য আমরা সব কোশ্চেন রেজ করতে চাই না, আমরা খুব শাই ফিল করি, মিসের ভাষায় বলা হয় আমরা নাকি প্রচন্ড শাই ফিল করি কোশ্চেন করতে। তো যাই হোক, আমরা বোধ হয় ক্ষুধার্ত আমরা শেষ করব। আমাদের আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যারা অংশগ্রহণকারী আছেন বিজ্ঞ পার্টিসিপেন্ট, আপনারা এখানে কোশ্চেন না করলেও আপনারা চ্যাট বক্সে যদি আপনারা আপনাদের মানে কোশ্চেন গুলা দিয়ে রাখেন বা কোন ইনকুইজিশন দিয়ে রাখেন, কোন অনুসন্ধান তথ্যের বিষয়ে আপনার যদি কোন জিজ্ঞাসা থাকে আপনারা দিয়ে রাখেন, আমরা পেলে সেটা আপনার যদি সেই ইমেইল থাকে আমরা সেখানে আমরা পাঠিয়ে দিব। ধন্যবাদ স্যার। সো কাইন্ড অফ একই প্রশ্ন একইভাবে মিচ নেলসনও বলে দিয়ে গিয়েছেন, উনি একটা মেডিকেল চেক আপের জন্য চলে গিয়েছেন, কিন্তু যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদের যারা আজকে প্যানেলিস্ট ছিলেন বা আপনাদের যদি স্পেসিফাইড কোনো কোশ্চেন থাকে আপনি কাইন্ডলি আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা নির্ধারিত রিসোর্স পার্সনের কাছে পাঠিয়ে দেবো আপনাদের বক্তব্য। তো এ পর্যায়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ফাইনালি আমাদের আমি একটু বলতে চাচ্ছি যে এটা মাসুদ ইমরুলকে আপনি, আমি আসলে আশা করছিলাম যে মিস গত পরশু দিন একটা যে মিট নিয়ে ফুড সেফটি নিয়ে যে অনেকগুলো মিট আছে সেই মিটগুলো নিয়ে একটা আলোচনা হচ্ছিল ওয়েবিনারে, যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি যারা ফুড সেফটি ম্যানেজমেন্টে পড়ছেন তাদের নিয়ে, তিনি ওই যে বারবার জিজ্ঞেস করার পরেও কিন্তু আমাদের যে শাইনেস সেটা কিন্তু আমাদের কাটাতে হবে, কারণ এই মিস যে লেকচারটা দিয়েছে এগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট, এগুলো বাস্তব ক্ষেত্রে কিন্তু এই একাডেমিক শিক্ষার চেয়েও এগুলো বাস্তব শিক্ষা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কোন কোন বিষয়গুলো আসলে খুব কনফিউজিং, যেগুলো আমরা ইম্পর্টেন্স দিয়ে থাকি আসলে এগুলো ইম্পর্টেন্স নয়, ইম্পর্টেন্স কোথায় দেওয়া দরকার, কোথায় গুরুত্ব দেওয়া দরকার সেগুলো কিন্তু হাতে কলমে দেখিয়ে দেওয়া খুব ইম্পর্টেন্ট। আমি আশা করি যে আমাদের স্টুডেন্ট গুলা যেন একটু প্রশ্ন করে, প্রশ্ন যদি না করে তাহলে কি হবে, শিখবে কি হবে, প্রশ্ন করার কিন্তু প্রতি আগ্রহ সৃষ্টি করতে হবে। আমার মনে হয় এদেরকে একটু এই বিষয়ে একটু ইয়া করা দরকার। হ্যাঁ, এই যে এরা আপনার সাথে স্যার একটু বলতে চাই, স্যার আসলে প্রশ্ন স্যার প্রশ্ন লেভেলে এত নলেজেবল পারসন, মিসের যেমন
আধুনিক জ্ঞান আছে এবং বাংলাদেশ সম্পর্কে তার ইনস এন্ড আউট অনেকগুলো অভিজ্ঞতা আছে এবং সেই বাস্তব অভিজ্ঞতা গুলো থেকে কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেছে। আমি আরো বলতে চাই একটা বিষয় আপনার সাথে যোগ করে, এই যে প্রশ্ন করারও কিন্তু কতগুলো আর্ট আছে স্যার, কতগুলো ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি বিল্ডিং, আর প্রশ্ন করার কতগুলো যে কৌশল, এই কৌশল গুলো আমার মনে হয় তাদেরকে এই নিয়েই তাদের সাথে কিছু কথাবার্তা বলা যেতে পারে কোনো আরেকদিন, যে কিভাবে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করার স্টাইলটা কি, প্রশ্ন করার সময়টা, একটা প্রশ্নের কি কতটুকু লেন্থ হতে পারে, প্রশ্নের যে ধরনটা কোন আঙ্গিকে হতে পারে, এটা এটাও কিন্তু স্যার একটা শিক্ষণীয় বিষয়। কারণ আপনি যদি বুঝতেই না পারেন যে প্রশ্নটা করবেন কি করে, সেই জন্য স্যার প্রশ্ন করার একটা কৌশল নিয়ে আমাদের যে এই যে আজকে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম গুলো মাঝে মাঝে এই ধরনের অনুষ্ঠান করতে হবে। ধন্যবাদ স্যার। মাসুদ, এই যে এই ইমরুল, এই যে আমাদের যে বিএউ এর স্টুডেন্ট, এরা তো মানে বেরোনোর পথে না স্যার, ওরা লেভেল 2 তে উঠেছে স্যার, মাত্র 2টা বাজে গেছে এখনো স্যার, 2 বছর লাগবে স্যার বেরোতে। 2 বছর লাগবে না? জি স্যার 2 বছর মাত্র লাগবে। 2019 এর জানুয়ারি তে শুরু হয়েছিল না এটা? 19 20 21 জি স্যার 2 বছর লাগবে স্যার। 2 বছর লাগবে স্যার। কি 5 বছর মেয়াদি? 2 বছর 4 বছর স্যার। 4 বছর স্যার। রাখি চক্রবর্তী ম্যাডাম, ডক্টর রাখি চক্রবর্তী ম্যাডাম, আপনি যদি একটু উপস্থিত সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমি চমৎকার কিছু কথা শুনছিলাম এবং তাদের কথাগুলো শুনে আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের যে বাংলাদেশ যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, তার পাশাপাশি নিরাপদ খাদ্যের যে বিষয়টি সেটি অর্জনও খুব হয়তো দ্রুত আমরা সেটি অর্জন করতে পারবো। তো আমি একটু বলছি, আমাদের যে ফুড সেফটি ম্যানেজমেন্ট যে ডিগ্রিটি আছে এটি টোটাল 4 বছরের কোর্স, এর মধ্যে প্রথম যে 3.5 বছর এটি ওদের একাডেমিক থিওরি এবং প্র্যাকটিক্যাল, এবং শেষ যে সেমিস্টারটি আছে সেটিতে তাদের ইন্টার্নি আছে 6 মাসে। এরপরে মাস্টার্সের যে কোর্সটি আমরা এখনো আমাদের মাস্টার্সের কারিকুলারটি ডেভেলপ আমরা করছি, নেদারল্যান্ডের একটি টিমের সাথে আমরা কাজ করছি। তো মাস্টার্সের যে কোর্স কারিকুলারটি সেটি ডেভেলপ হচ্ছে, আশা করি সেটি খুব শীঘ্র হয়তো এই বছরই আমরা মানে কোর্স কারিকুলারটি, পূর্ণাঙ্গ কারিকুলারটি তৈরি করে ফেলব। তো এখানে অনেকেই আছেন যারা ফুড সেফটির সাথে সরাসরি জড়িত, তো আমি এবং এখানে ফুড সেফটি অথরিটির যিনি আছেন ওনাকে আমি একটু জানাতে চাই যে আমাদের এখানে এখন লেভেল 1 এবং লেভেল 2 দুটি লেভেল আছে। তো এদের যে ইন্টার্নির যে বিষয়টি, আমরা চাই যে ফুড সেফটি অথরিটির মাধ্যমে যে বিভিন্ন যে জায়গাগুলোতে যেখানে এদের ইন্টার্নির সুযোগ আছে সেই জায়গাগুলোতে আমরা হেল্প পাবো তাদের কাছ থেকে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা আমাদের যে স্টুডেন্টরা আছে তারা সবসময়ই হচ্ছে চেষ্টা করে যে ভালো কাজের সাথে থাকার জন্য, এবং এটা যে এখানে যে উপস্থিত আছেন জনাব ইমরুল হাসান উনি জানেন, এবং তো আমি চাই যে আমাদের সবার সহযোগিতায় তারা একটা খুব ভালো জায়গায় যাবে, এবং আমরা খুব দ্রুত আমাদের যে আজকের যে থিম সেই থিমটি আমরা খুব দ্রুত অর্জন করতে পারবো, এবং বাংলাদেশ খুব দ্রুত ফুড সেফটির যে আমাদের যে গোল সেটি অর্জন করতে পারবে। ধন্যবাদ সবাইকে। ম্যাডাম আপনাকে ধন্যবাদ। আমি একটু আপনার সাথে শেয়ার করতে চাই, যারা আপনার যারা আমাদের যারা ফিউচার এসেট যারা আছে আপনার কাছে, যারা আমরা আপনার কাছে যা আমাদের যে ফিউচার আস্তে আস্তে বড় হচ্ছে, আমরা এই ফিউচারদেরকে সাথে নিয়তই তাদের সাথে কাছে থাকতে চাই,
তাদেরকে একাডেমিক পাশাপাশি আমাদের যে এক্সপিরিয়েন্স গুলা, যে ফিল্ড লেভেলে এক্সপিরিয়েন্স, বিভিন্ন স্টেক হোল্ডার এক্সপিরিয়েন্স গুলা, সেটাও আমরা শেয়ার করতে চাই, যেন তারা শুধুমাত্র মানে বই কেন্দ্রিক না হয়েও তারা এখন থেকেই যে সমস্ত চ্যালেঞ্জ তাদের ফিল্ডে নিতে হবে সেই চ্যালেঞ্জ গুলো তারা আমাদের কাছ থেকে শুনে নিজেদেরকে একটু গ্রুম আপ করতে হবে, যেটা তাদের কিন্তু তখন তাদের কিন্তু এক্সপার্টিস, তাদের যে আত্মবিশ্বাস, এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আপনারা সেটারও একটু মানে ব্যবস্থা করা যায় কিনা সেটা চিন্তা করতে পারেন, যেহেতু এখন আবার যেহেতু করোনার কারণে ইউনিভার্সিটির একাডেমিক স্বাভাবিক একাডেমিক কাণ্ড কর্মকাণ্ড বন্ধ আছে, কিন্তু আমার মনে হয় যে সেটা অনলাইনেও আমরা এই ধরনের জুম প্ল্যাটফর্ম ব্যবহার করে মাঝে মাঝে এই এই ধরনের একটি মানে তথ্য বিনিময় বা ভাব বিনিময় বা অভিজ্ঞতা বিনিময় আর শীর্ষক একটি সেমিনার বা টকিং এর আয়োজন করা যেতে পারে, সেটাও আপনারা ভাবতে পারেন। ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ আপনার সুন্দর পরামর্শের জন্য। আমি চেষ্টা করব যে খুব দ্রুত যদি এরকম ভার্চুয়ালি কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা যায় ফুড সেফটি অথরিটির সাথে বা হায়ার যারা অফিসিয়াল আপনাদের আছে তাদের সাথে, স্টুডেন্টদেরকে সাথে নিয়ে, তো সেই ব্যাপারে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি একটা সেমিনার অথবা একটা টকের অ্যারেঞ্জ করা যায় কিনা সেই বিষয়টি আলোচনা করব। থ্যাংক ইউ সো মাচ। ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ ম্যাডাম। তো এই পর্যায়ে প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। আমি ইনস্টিটিউশন অফ ফুড প্রফেশনাল এর সম্মানিত প্রেসিডেন্ট স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি তার সমাপনী বক্তব্য প্রদান করার জন্য। আমি এখানে যারা উপস্থিত আছেন সবাইকে পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্মানেন্ট অতিথি প্রাক্তন চেয়ারম্যান ফুড সেফটি অথরিটি মাহবুবুল হক সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব রাজাউল করিম সাহেবকে, আমি ধন্যবাদ জানাচ্ছি নুরুল আফসার স্যারকে। তো আমরা এখানে অনেকক্ষণ আলোচনা করলাম ফুড সেফটি, ফুড হাইজিন, সবকিছু মানুষ হলো প্রধান নিয়ামক, মানুষের যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছু সম্ভব হবে না। সেই লক্ষ্যকে সামনে রেখে আপনাদের শুনে আশ্চর্য হবেন এই ফুড ইনস্টিটিউশন অফ ফুড প্রফেশনাল বাংলাদেশ, এটা কিন্তু ফুড সেফটি অথরিটির বিল্ডিং এর ভিতরে প্রতিষ্ঠা লাভ করেছে প্রথম। আমি ইমরুল আর মিস্টার মাসুদ আমরা প্রতিষ্ঠা করি এবং আমি বলতে পারি এই ফুড সেফটি অথরিটি গুলো আমাদের আত্মনির্ভর, যেখানে আমাদের প্রতিষ্ঠার জন্ম। তো মাসুদ সাহেব আমি আবার ফুড ইঞ্জিনিয়ার্স এর সভাপতি ছিলাম, প্রতিষ্ঠার সভাপতি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। বা মাসুদ সাহেব বললেন যে ইমরুল সাহেব বললেন যে স্যার যদি শুধু সবাইকে নিয়ে করলে না ভালো হয়, সেই উদ্যোগে আমরা সমস্ত বিভাগে আমাদের কমিটি আছে, আছেন। তো আমি একটু আগে স্যার বললেন যে আমি খুব দুঃখ পাচ্ছিলাম, স্যার বললেন যে কোনো অনুষ্ঠান হচ্ছে না, আমি স্যারকে কথা দিতে পারি যে ভবিষ্যতে আর কখনো মিস হবে না, যেহেতু আমাদের একটা ফুড প্রমোশনাল অর্গানাইজেশন আছে বাংলাদেশের সমস্ত বড় বড় কোম্পানি যারা বড় বড় পদে আছেন সবাই কিন্তু আমাদের কমিটির মেম্বার। তো যেহেতু আর আমাদের এই সংগঠনকে যদি আপনারা প্যাটনাস না করতে পারেন, আমরা যদি একতাবদ্ধ না করতে পারি, একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে না পারি, তবে আমাদের কোনো উদ্যোগই সফল হবে না। কেন আমাদের এই কমিটিতে কিন্তু মিস্টার ইমরুল হাসান, মিস্টার মাসুদ আলমের মতো মানে ত্রিপলে কোয়ালিটি ট্রেনার আর আত্ম অন্য কোথাও পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা আমি মাহবুবুল হক স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা চাই যে বিশেষ সঙ্গে একটা এমইউ সাইন করার জন্য, আমরা চাই পুরস্কৃত অর্থনীতির সঙ্গে একটা এমইউ সাইন করার জন্য, কেন আমাদের ট্রেন লোক আছে, আপনাদের কোনো প্রজেক্ট হাতে নেন সেই প্রজেক্টটা আমরা সাহায্য সহযোগিতা করতে পারি। আর একটা ব্যাপার দেখেন, আমাদের বাংলাদেশ কিন্তু প্যাকিং স্পেশালিস্ট নাই, বাংলাদেশে ডেয়ারি স্পেশালিস্ট নাই, বাংলাদেশে আমি এই ব্যাপারে আমি
খাদ্যমন্ত্রী মহোদয়কে বলেছিলাম গত অনুষ্ঠানে গত বছর যে আমাদের বাংলার কোন ইউনিভার্সিটি নাই ফুডের, পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি শুধু ফুডের। তো উনি গতবার রাজি হয়েছেন, বলে আপনি আমার কাছে আসেন, টাকার সমস্যা না জায়গার সমস্যা না, সমস্যার উদ্যোগে আপনি ইউনিভার্সিটি করা যাবে। তা আমরা আমাদের এই সমাধানের পক্ষ থেকে ভবিষ্যতে আমরা অনেক কিছু বললেন যে ল্যাবরেটরি ফুড টেস্টিং ল্যাবরেটরি আমরা ইচ্ছা করলে একটা ল্যাবরেটরি করতে পারি, কিন্তু আমাদের দক্ষ জনবল আছে, স্টিমগুলো আছে, কিছু মাস্টার মতো অনেক ভালো ভালো লোক আছে। আমি সেদিকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা ফুড সেফটি অথরিটি আছে, যারা ইউএসএইড আছে, জাইকা আছে, ওনার ইচ্ছা করলে আমাদেরকে একটা অ্যাক্রিডিটেড ল্যাবরেটরি বানিয়ে দিতে পারে। কারণ দেখেন আমরা যদি পড়াশোনা অর্গানাইজেশন যদি যেখানে ফিনান্সিয়াল বেনিফিট না হয় সেখানে অর্গানাইজেশন টিকবে না। এই অর্গানাইজেশন আপনার সব বাংলাদেশের সাথেই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের অর্গানাইজেশনকে সাহায্য করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। আর ভবিষ্যতে ফুসিতে অর্থনীতি যদি কোনো প্রোগ্রাম লাগে, প্রোগ্রাম হয় সেখানে আমাদেরকে যদি দাওয়াত দেওয়া হয় বা আমাদের কোনো প্রোগ্রাম দেওয়া হয় আমরা অবশ্যই সে ওদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। তা আমাদের ভবিষ্যতে প্ল্যান আছে, আমরা ফুড সেফটি স্কুল একটা বানাবো। ফুড সেফটি স্কুলটা নর্মাল স্কুলে হবে, কিন্তু ওটা আমাদের স্পেশালিটি থাকবে ফুড সেফটি স্কুলে যারা পাস করবে তারা ফুড সেফটি ডিটেলস জ্ঞান নিয়ে তারা বের হবে। আমরা ভবিষ্যতে একটা ফুড ইউনিভার্সিটি করার চিন্তা ভাবনা আছে, সেই ক্ষেত্রে আপনারা যারা এখানে আছেন আমি সবার কাছ থেকে যেতে আহ্বান জানাচ্ছি, অন্তত আমাদেরকে সাপোর্ট দিবেন মেন্টালি, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। 1920 সালে ফুড সেফটি অথরিটির ভিতরে আমাদের প্রতিষ্ঠা হয়, আমরা একটা মিটিং করতে পেরেছিলাম বাইরে, কিন্তু করোনা দুঃখ দুর্ভাগ্যজনকভাবে করোনা প্যান্ডেমিকের জন্য আমরা পরবর্তী পর্যায়ে কোনো মিটিং করতে পারিনি। তো আমরা আশা করছি আগামী 18 তারিখে একটা মিটিং করবো। আর ট্রেনিং এর ব্যাপারে আমরা অনেক চেষ্টা করলাম ট্রেনিং দেওয়ার জন্য, আমরা সিটি কর্পোরেশনের চিঠি লিখলাম মেয়র সাহেবকে, মেয়র ইজ টু ডিফিকাল্ট, একটা মিনিস্টার আলাদা দিয়েছি মেয়রকে আলাদা অনেক কঠিন, আমি যে কোনো উইদিন 2 days একটা মিনিস্টার ম্যানেজ করা যায়, খাদ্য সেখানে সমস্যাটা আসে। কিন্তু মেয়র সাহেবকে অনেকবার চিঠি দেওয়ার পরে রিপ্লাই তো পাই নাই, পরে সিও কাছে চিঠি লিখলাম, সিও সাহেবকে চিঠি দেওয়ার পরও আমরা রিপ্লাই নাই। আমরা যাচ্ছিলাম একটা হোটেল স্টোর যারা আসছে তাদেরকে নিয়ে আমরা একটা ফুড সেফটির একটা ট্রেনিং ব্যবস্থা করার জন্য, কারণ আমাদের তো ফান্ড নাই, আমাদের নিজস্ব কোনো টাকা নাই, টাকা নাই বলে ওদের সাহায্য সহযোগিতা চাচ্ছিলাম যে আমরা ওদের সহযোগিতা কিভাবে ট্রেনিং কোর্স করতে পারি। ইভেন দা আমাদের একটা ট্রেনিং কোর্স করার মতো জায়গাও নাই, কিন্তু ওরা বললো যে ঠিক আছে আমরা এডমিশনের কাছে রিকোয়েস্ট করতে পারি বা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ইনস্টিটিউট অফ ফুড অ্যান্ড নিউট্রিশন একটা আছে, ওখানে ইয়ে আছে কি নাম অডিটোরিয়াম আছে, অডিটোরিয়াম যেন আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারিনি। এই যে সামগ্রিক যে আমাদের সমস্যাগুলো, আমি আশা করি যে যে দিতে পারেন আমাদেরকে এই সংগঠনগুলো সাহায্য করবেন, এবং আমাদের সঙ্গে যারা যাদেরকে যারা এখন মেম্বার হন নাই, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে দেখি ওনার মেম্বার ফর্ম পাওয়া যায়, ফর্মটা ফিল আপটা আমাদের পাঠিয়ে দিলে আমরা সমস্যাটা আপনাদেরকে একসঙ্গে স্বীকার করবো। আর আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমি যারা যাদেরকে নাম বলতে পারলাম সবাইকে নিশ্চয় ফুড কর্মসংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকবার বলছি যে আমি অনুর ভাইকে বলছি প্লিজ আপনি আরো 5 মিনিট কথা বলেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমার কিছু দরকার, তাদের সঙ্গে আমার অ্যাডমিন সাইন করা উচিত, পুরস্কৃত অর্থের সঙ্গে অ্যাডমিন সাইন করা উচিত, অ্যাডমিশনের সঙ্গে অ্যাডমিন সাইন করা উচিত, সিটি কর্পোরেশনের সঙ্গে অ্যাডমিন সাইন করতে পারলে আমরা আস্তে আস্তে পুরস্কৃত অর্থনীতিকে সাহায্য করতে পারবো। আমি অনুরকে 5 মিনিট একটু কথা বলার জন্য অনুরোধ করছি। স্যার অসংখ্য ধন্যবাদ, আমার মনে হয় আমরা পরবর্তী আরেকটা প্রোগ্রাম করবো, অলরেডি স্যার 2 ঘন্টা পার হয়ে গিয়েছে, সো আমরা আজকে আর কথা না বলি, আমরা আলাদা করে একটা প্রোগ্রাম করবো শুধুমাত্র ইনস্টিটিউশন নিয়ে, আমরা বিস্তারিত ভাবে ওটা নিয়ে আলোচনা করবো। আজকে যেহেতু ওয়ার্ল্ড ফুড সেফটি ডে, আমরা এটা নিয়ে এর মধ্যে আমার মনে হয় স্যার আপনার এজেন্ডায় আমরা পরবর্তী তার মিটিং করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমি খুবই দুঃখিত প্রোগ্রামটা খুব বেশি লেন্দি করে ফেলানোর জন্য, নেক্সট টাইম আমরা আরো সচেতন থাকবো যাতে করে প্রোগ্রামটা আমাদের যে ডেজিগনেটেড টাইম ফ্রেম থাকে তার মধ্যে শেষ করতে পারি। আবারও রেসপেক্টেড রিসোর্স পার্সনদের এবং যারা এসছেন বিভিন্ন সংস্থা থেকে, অ্যাসোসিয়েশন থেকে, ইউনিভার্সিটি থেকে, রিসার্চার এবং ইন্ডাস্ট্রির আমরা যারা কাজ করতেছি, সবচেয়ে বড় যে কথাটা না বললে নয় আমাদের ফুড সেফটি ম্যানেজমেন্ট সিস্টেমে যে কোর্স কারিকুলামের এখানকার যে স্টুডেন্টরা জয়েন করেছেন তাদেরকে এই অনেকক্ষণ ধৈর্য নিয়ে আমাদের কথা শোনার জন্য এবং সহযোগিতা করার জন্য এবং অনুষ্ঠান থেকে সফলভাবে সম্পূর্ণ করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতেছি। তো
খুদা হাফিজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফিজ, থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ স্যার। আসসালামু আলাইকুম। সরি স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। এন্ড করলাম, বাই, টেক কেয়ার।